मैं भी था अभी ठंड का बहुत ही ठंड ना ही ठंड कुछ नहीं है तो नहीं कुछ हाँ कनेक्टेड टू द मस्त सो मैं डबल टाइस डबल टाइस ओके लेट्स सी Fix it. Oh, I stopped. Hmm? You flipped in it. It's alright now? Yeah, now it's alright. Do you get something? Yeah. Are you doing on your phone again? Yeah. I've got all the phone there. But I saw it's working out for you. It's okay. Yeah. Can you do a test? Can I just go check if it is loaded correctly? Can you not take your thing a bit closer? No, I'll just stay here. I'll just stay here in the shop. Stay and then what I can do and just zoom it. Yeah, zoom it. That's quite a lot. Many. I mean, that's the most I've seen since. Achy, is it live? I'm on it now. Just check if it's horizontally correct. Go on. Which one is it? Just play it. Now, this one. Your job. You can now scroll down. I don't know again. Sorry. Scroll by. Okay, let's tap on that one. The slide. You have to change it. Huh? Oh, what's up? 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 I think it'll be better. Do you think? Yeah, because if I do it in normal, there. What's up? What's up? What's up? We'll be starting in a few minutes, inshallah. I mean, key information to come. First of all, the car park has the 3 hours only. So we've got car parking as long as you decide to get as long as you want to keep. So inshallah, you can use this. Number two, toilets. We're very sorry, I'm not only, you know, two there, one there, three. Will the explanation, I'm not for the problem there, the Lagi situation. Number three, importantly, please, bottles of water, logarapa, shashorba, na shashile fokadarapa, for a shashorba. Wasting water, especially in the masjid, you know, right to tonight. Number four, I don't think there's number four now, but kitchula glen inshallah, high vis zarar ase, thara rezi keba inshallah. Very
very, very warm welcome to all of the brothers, you know, London, Birmingham, Nottingham, and sorry if I didn't mention your town and city. Welcome to you all. Inshallah, you know, and I'm all alone, you know, few seconds, few minutes, inshallah. Okay, Arifta request. It'll be better. It's thanalagi easy to address people rather than the sides. So move along and you know tafale dizaygi te balo ibo side theki. You know foila khosob side ta tafar papar really zara pare white kesi. If you could just move along and so the sheikh can see you easily and address you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Bismillahi alhamdulillah, salatu assalamu ala rasulullah. Shamanito, mehman rindo, priyo bhai bonira. Prathome amra mahanallah pake shukriya adai kori. Jini amaderke এই তৌফিক দিলেন জামলাঙ্কর এই মসজিদে বসে আমরা দিনের আলোচনা শোনার জন্য আমাদেরকে যে আল্লাহ তৌফিক দিলেন তার আমরা শুকরিয়া আদায় করছি বলে আলহামদুলিল্লাহ। আমাদের প্রাণপ্রিয় শেখ শেখ মতিউর রহমান হাফিজাহুল্লাহ, যিনিকে দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অনেকদিন যাব অপেক্ষা করছিলাম। আল্লাহ পাক ওনাকে আমাদের মাঝে নিয়ে এসেছেন। তিনি সুদূর দাম্মাম সৌদি আরব থেকে অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের কাছে এসেছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি ওনার। ওনার পরিচিতি বিশেষ করে বলার প্রয়োজন রাখে না, আপনারা সবাই ওনাকে চিনেন এবং জানেন। উনি আমাদের প্রাণপ্রিয় শেখ। ওনার আজকের বিষয়বস্তু হচ্ছে বিদাত এবং তার কুপ্রভাব। আশা করি আমরা সবাই ওনার আলোচনা শুনে উপকৃত হব এবং ওনার আলোচনা শুনে আমরা যেন আমাদের আমলকে আমরা সংশোধন করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন। এখন আমি আমার আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরু ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون سمانيت ديني মাতৃমণ্ডলী পর্দার আড়ালের মা এবং বোনেরা সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যিনি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কথা এবং তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্য শোনাবার জন্য শেখার জন্য শেখাবার জন্য মসজিদে তৌহিদ হাই ম্যানচেস্টারে যুক্তরাজ্যের এই গুরুত্বপূর্ণ শহরে এবং গুরুত্বপূর্ণ একটি সহিহুল আকীদা সহিহুল মানহাজ মসজিদে মাগরিব এশার মাঝে কিছু সময় বসার সুযোগ দান করেছেন বলেন আলহামদুলিল্লাহ। যারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনে শোনাই শিখে শেখাই তাদের চাইতে ভালো মানুষ পৃথিবীতে কেউ নেই। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট মানুষ সবচেয়ে ভালো মানুষ ওরা যারা হয় কোরআনের কথা শিখে অথবা শেখায়। কোরআনের কথা শেখার জন্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস দ্বিতীয় ওয়াহি কোরআনী কারিমের কথা শেখার জন্য হচ্ছে সালাফে সালেহীনের আদর্শ নিয়ে আলোচনা করা কারণ তারাই কোরআনী কারিমের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ বুঝেছেন এবং শিখেছেন আর বাস্তবায়ন করেছেন আমল করেছেন সেদিকে দাওয়াত দিয়েছেন সেটি হচ্ছে আমাদের দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার পরে আপনাদের শুকরিয়া আদায় করি যে আপনারা বিভিন্ন জায়গা থেকে অনেকে অনেক দূর থেকে এসেছেন সবার শুকরিয়া আদায় করি জাযাকুমুল্লাহু খাইরান যে দিন শেখার জন্য সময় বের করেছেন এটা আপনাদের ইহকাল পরকালে কাজে আসবে দুনিয়ায় কাজে আসবে যে একটি ফরজ কাজ আদায় করছেন দিন শিখা ফরজ সঠিক দিনের জ্ঞান অর্জন করা যা দিয়ে আল্লাহ দিনের উপর আল্লাহর প্রদত্ত আল্লাহর নাজিলকৃত রাস্তার উপর আল্লাহর বাতলানো রাস্তার উপর প্রতিষ্ঠিত থাকতে পারেন এটা আপনার দুনিয়ার কাজে আসবে যে আপনি সঠিক পথের পথিক সিরাতে মুস্তাকিমের অনুসারী সেই পথেই চলছেন আপনি যার শেষ প্রান্তে রয়েছে জান্নাত যিনি প্রত্যেক মুমিন মুসলিমের কামনা লা ইয়াশবাল মুমিনু মিন খাইরিন হাত্তা ইয়াকুনা মুনতাহাহু আল জান্নাহ মুমিন ততক্ষণ পর্যন্ত তৃপ্ত হয় না মুমিনের মন ভরে না যতক্ষণ পর্যন্ত তার শেষ গন্তব্যস্থান জান্নাতে না পৌঁছিতে পারে তো জান্নাত পেতে হলে সিরাত মুস্তাকিমের উপর কায়েম থাকতে হবে এই জন্য এই দোয়া প্রথম সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন এবং এই দোয়া পড়া ফরজ করেছেন প্রতিটি সালাতে ফরজ হোক সুন্নাত হোক নফল হোক প্রতি রাকাতে আল্লাহ ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত আরহামুর রাহিম দয়ালু যিনি আমাদের সবচেয়ে বেশি কল্যাণ চান আপনি আপনার যতটা কল্যাণ চান আমি আমার যতটা ভালাই চাই তার চাইতে অনেক অনেক বেশি যা তুলনাই করা যায় না রব্বুল আলামিন আমার আপনার কল্যাণ চান ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওয়ালা দাল্লিন এই শিক্ষা এই দোয়া আল্লাহ স্বয়ং শিখিয়েছে এবং এই দোয়া করা ফরজ করেছে আপনাকে শুধু একটি শরীয়তের বিধান হিসাবে এই সূরা তেলাওয়াত করে দোয়া পড়লে হবে না বরং অন্তর থেকে দোয়া করতে হবে তাহলে এই ভেজালের মাঝে সঠিক রাস্তা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ অবশ্যই দেখাবেন আপনি এতবার দোয়া করছেন দিনে কত রাকাত সালাত আদায় করছেন আর কতবার এই দোয়া করছেন যদি অন্তর থেকে এই দোয়া করেন তাহলে অবশ্যই এই দোয়া আপনার
एक समय कबुल हबे सारा जीवन आपनाके विभ्रांत थाकते हबे ना गुमराह थाकबेन ना किन्तु अधिकांश मानुष आमरा पढ़ी शुद्ध फॉर्मेलिटी पूरा करार जन्य बस सूरा फातिहा पढ़ा आछे पढ़ी किन्तु सेटा अंतर थेके दोआ करि ना आमि ई कथाई बोली आपनादेर सकलके যারা সহি আকীদা মানহাজে বিশ্বাসী তাদেরকেও এবং যারা এই ক্ষেত্রে সন্দিহান সন্দেহ পড়ে রয়েছে এখনো সংশয় রয়েছে যে কোনটা ঠিক কোনটা ভুল সিদ্ধান্ত নিতে পারছেন না সবাই যদি এক অন্তর নিয়ে আমরা দোয়া করি রব্বুল আলামিনের কাছে হেদায়াত সিরাতুল মুস্তাকিম আল্লাহকে শুনবেন না অবশ্যই শুনবেন অবশ্যই শুনবেন যেটাকে আপনি সঠিক মনে করেন সেটাই যদি সিরাতুল মুস্তাকিম হয় তো সেখানে সেটা তো আমারই কাম্য সেখানে আমাকেও যেতে হবে এবং যেই রাস্তার উপর আমি আছি আমি দাওয়াত দিচ্ছি যেদিকে সেটাই যদি ঠিক হয় আর আপনারটা ভুল হয় তাহলে এখানে আসা আপনারও কাম্য কারণ এটাই হচ্ছে জান্নাতের রাস্তা সুতরাং সবাই মিলে আমরা এই দোয়া করব আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন এই ফরজ আদায়ের জন্য এখানে হাজির হয়েছেন এল শিখা ফরজ এই এল সঠিক রাস্তার জ্ঞান অর্জন করা আর এই ফরজ আদায়ের মাধ্যমে আপনি পরকালে জান্নাত হাসিল করতে পারবেন জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবেন এটি হচ্ছে আপনার এখানে আসার উদ্দেশ্য আল্লাহ জানে উদ্দেশ্য আমাদের সকলকে সফল করে একটি আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল আনআমের আয়াত নম্বর 153 এই আয়াত হচ্ছে আমাদের আজকের বিষয়বস্তু তা হচ্ছে যে বিদআত এবং তার যে কুপ্রভাব মুসলিম সমাজের ব্যক্তি সমাজের উপর পড়েছে এই সম্পর্কে আলোচনা করা এই আয়াত দিয়ে শুরু করি আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন ইরশাদ করছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা নিশ্চয়ই এটি হচ্ছে হাযা এটি হচ্ছে সিরাতি মুস্তাকিমা আমার সোজা রাস্তা কে বলছেন এই কথা স্বয়ং আল্লাহ বলছেন সিরাতি আমার রাস্তা আল্লাহ দেওয়া রাস্তা আমাদের রাস্তা নয় সেটা আল্লাহর রাস্তা এবং সেই রাস্তার বৈশিষ্ট্য হচ্ছে সেটা মুস্তাকিম বাঁকা নয় সোজা রাস্তা সরল পথ সোজা রাস্তা ফাত্তাবিউহু সুতরাং সেটার অনুসরণ করো তোমরা সবাই তারই অনুসরণ করো ফাত্তাবিউহু তাহলে কি অনুসরণ করতে হবে কোন পথে চলতে হবে কোনটা মানতে হবে কোনটা নিতে হবে কোনটা নিতে হবে না স্পষ্ট করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সিরাতে মুস্তাকিম আল্লাহর দেওয়া সেই পথের অনুসরণ করো তাতেই তোমাদের ইহকাল পরকালে সফলতা রয়েছে ওয়ালা তাত্তাবিউ সুবুল আর অনেক রাস্তা রয়েছে সুবুল সাবিলের বহু বচন অনেক রাস্তা রয়েছে রাজপথ যে হাইওয়ে ছাড়া ডানে বা অনেকগুলি রাস্তা গিয়েছে সুবুল বহু বচন এদিকে কিছু রাস্তা গেছে ওইদিকে কিছু রাস্তা গেছে সেগুলির অনুসরণ করিও না সেই পথগুলিতে চলিও না সেই রাস্তাগুলি ধরিও না নিষেধ করছেন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কোন রাস্তায় চলতে হবে না সকল যেগুলো ডানে বামে রাস্তা গিয়েছে যেই রাস্তার উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে দিয়ে চলে গেছেন সেটা হচ্ছে সিরাতে মুস্তাকিম আল্লাহর রাস্তা সাবিলুল্লাহ সিরাতুল আর অন্য অন্য রাস্তাগুলি ডানে বামে রয়েছে সেগুলি আল্লাহর দেওয়া না রসুলের ছেড়ে দেওয়া না মানুষের তৈরি করা রাস্তা ওয়ালা তাত্তাবিউ সুবুল সেই সব রাস্তার অনুসরণ করিও না ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি নাহলে তোমাদের কি বিচ্ছিন্ন করে নিয়ে যাবে আন সাবিলিল্লাহ আল্লাহ রাস্তা থেকে আল্লাহ রাস্তা থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে যেদিকে যাবে ডান দিকে যাবে ডান দিকে বের করে নিয়ে যাবে বাম দিকে যাবে বাম দিকে নিয়ে চলে যাবে কিন্তু আসল টার্গেটে পৌঁছিতে পারবে না যেটি জান না হেদায়েত পাবে না কারণ সঠিক রাস্তায় থাকলে সঠিক রাস্তায় হচ্ছে হেদায়েত যখন সঠিক রাস্তা নাই তখন গন্তব্য স্থানে কখনো পৌঁছিতে পারবে না লালিকুম ওয়াসাকুম বিহি এই ওসিয়ত আল্লাহ স্বয়ং তোমাদেরকে করছেন এটি হচ্ছে আল্লাহর ওসিয়ত ওয়াসাকুম বিহি এটি হচ্ছে আল্লাহর স্পেশাল নির্দেশ ওসিয়তের বড় গুরুত্ব রয়েছে ওসিয়ত মৃত্যুর পূর্বে ওসিয়ত হয়ে থাকে যেটা প্রসিদ্ধ ওসিয়ত আর এমনিও খাস উপদেশ নসিহাকে ওসিয়ত বলা হয় যখন আপনি এখানে যুক্তরাজ্যে আসেন বাংলাদেশ থেকে বা যেখান থেকে এসেছেন
তখন আপনাকে আপনার মুরব্বি আপনার আব্বা আম্মা দাদা দাদি যারাই থাক না কেন বড়রা আপনার ওস্তাদ কিছু স্পেশাল নসিহত করেছে ওসিয়ত করেছে সেগুলি কখনো ভুলেন না সাধারণত শেষ সময়ের কথাগুলি মনে আছে আব্বা কি বলে পাঠিয়েছেন মা কি বলে পাঠিয়েছেন মনে আছে যদি মানুষের কথা এত গুরুত্ব থাকে তো রব্বুল আলামিন স্বয়ং যদি ওসিয়ত করেন সেই ওসিয়তের কতটা গুরুত্ব আপনার জানা উচিত আয়াতে তাহলে সিরাতের কথা বলা হয়েছে যেটা আল্লাহ আর সবল বলা হয়েছে বেশ কিছু রাস্তার কথা বলা হয়েছে সেই রাস্তাগুলি থেকে সতর্ক সাবধান করা হয়েছে খবরদার সেগুলি এই আয়াত সম্পর্কে ইমাম শাতিবি রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব আল ইতিসাম ইতিসাম কিতাব তিনি কি বলছেন শোনেন বলছেন সিরাতুল মুস্তাকিম হুয়া সাবিলুল্লাহ সিরাতে মুস্তাকিম হচ্ছে আল্লাহর পথ আল্লাহর রাস্তা আল্লাযি দা ইলাইহি যেদিকে আল্লাহ দাওয়াত দিয়েছেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন আল্লাহু ইয়াদু ইলা দারিস সালাম আল্লাহর দাওয়াত রয়েছে আল্লাহ আমাদেরকে আহ্বান করছেন কুল হাদিহি সাবিলি আদু ইলা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় দায়ী আল্লাহ যেদিকে দাওয়াত দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা হচ্ছে সাবিলুল্লাহ রাস্তা এই আল্লাহ রাস্তা ওয়াহুয়া সুন্নাহ সেটি হচ্ছে সুন্নাহ মানে সুন্নাতে রাসূলুল্লাহ সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সহজ ভাষা সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা রাসূলুল্লাহ সুন্নাহ মানে হচ্ছে তরিকা তার সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম আর যেগুলি সবল ছোট ছোট রাস্তা ডানে বামে গেছে এগুলি হচ্ছে অন্ধকার জুলুমাত যেটা আল্লাহর রাস্তা আছে সেখানে নূর রয়েছে এই জন্য কোরআনে কারিমের বেশ কিছু আয়াত রয়েছে যেখানে নূর আর জুলুমাত বলা হয়েছে নূর এক বচন বলা হয়েছে আলোর রাস্তা একটি আর জুলুমাত অন্ধকারের রাস্তা অনেক অন্ধকারের অভাব নেই কিন্তু আলো কমই একটি রাস্তায় শুধু আলো আছে এই জুলুমাত হচ্ছে শিরক জুলুমাত হচ্ছে বিদআ জি হ্যাঁ তাই বলছেন ফাহাযিল আয়াত তাশমালু নাহি আন জামিই তুরুক আহলিল বিদআ যখন আল্লাহ সুন্নাহ রাস্তার দিকে ডাকছেন আল্লাহ রাস্তা যেটা সবিরুল সেটি সুন্নাহ তখন বাকি যে রাস্তাগুলি রয়েছে এগুলি হচ্ছে আহলে বিদআতের রাস্তা বিদাতীরা যেসব বিভিন্ন পথ ও মত নিজেরা চয়েস করে চলে গেছে যে যেটা পছন্দ করেছে খারেজিরা এক রাস্তা ধরেছে রাফিজিরা আরেক রাস্তা ধরেছে কাদরিয়া আরেক রাস্তা ধরেছে জবরিয়া আলাদা রাস্তা ধরেছে মুরজিয়া আলাদা রাস্তা ধরেছে মুতাজিলা আলাদা রাস্তা ধরেছে সুফিরা আলাদা রাস্তা ধরেছে এইভাবে এগুলো হচ্ছে সবল এদের রাস্তাগুলি হচ্ছে সবল সব ছোটখাটো রাস্তা ডানে বামে বেরিয়ে চলে গেছে সাবিরুল্লাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তা থেকে যেমন শাতিবুল কিতাব প্রথম খণ্ড 78 পৃষ্ঠা আল্লাহর ওসিয়তের কথা যেখানে বলা হইল এর সাথে আয়াত নম্বর 151 থেকে 53 পর্যন্ত 10টি ওসিয়তের কথা রয়েছে যারা আকীদার উলামায়ে কিরাম এবং মুফাসসিরিন তারা বলেছেন যে এই যে আয়াতগুলি রয়েছে 51 52 53 151 52 এবং 53 153 পর্যন্ত শেষ আয়াতে সিরাতে মুস্তাকিমের কথা রয়েছে সবগুলি আয়াতের শেষ রয়েছে যালিকুম ওয়াসাকুম বিহি যালিকুম ওয়াসাকুম বিহি যালিকুম ওয়াসাকুম বিহি এই ওসিয়ত আল্লাহ তোমাদেরকে করেছে এই ওসিয়ত আল্লাহ তোমাদেরকে করছে এখান থেকে তারা বলেছেন যে এতে 10টি যে পয়েন্ট আল্লাহ উল্লেখ করেছেন এই 10টি পয়েন্ট বা 10টি বিষয় হচ্ছে ওয়াসায় আল আশার মিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে 10টি ওসিয়ত বিশিষ্ট আয়াত সমূহ এমন আয়াত যে আয়াতগুলিতে আল্লাহ রাব্বুল আলামিনের মানব জাতির জন্য 10টি ওসিয়ত উপদেশ নামা রয়েছে
তার এই শেষ হচ্ছে যে তোমরা আল্লাহর রাস্তা অনুসরণ করো, সেটা সোজা রাস্তা, আর বাকি রাস্তাগুলি বাঁকা রাস্তা, সেগুলি থেকে বেঁচে থাকো, না হলে তোমরা ছিন্ন ভিন্ন হয়ে দিন ইসলাম থেকে চলে যাবে, আল্লাহ মনিত রাস্তা থেকে দূরে চলে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আদর্শ থেকে দূরে চলে যাবে, খোলাফায়ে রাশেদের আদর্শ থেকে দূরে চলে যাবে, সালাফে সোয়ালের আদর্শ থেকে দূরে চলে যাবে। তাহলে আমাদের আলোচনা যখন বেদাত সম্পর্কে, তো সব দিকে একটু আলোচনা করা যায়। বেদাতের বেদাতের বিপরীত হচ্ছে সন্না। সন্না মানে আদর্শ। কার আদর্শ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আদর্শ সবার জানা এবং জানা সহজ। কোরআনে কারীমে হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ লাগাল কানা লাকুম রাসূলুল্লাহ উসওয়াতুন হাসানা ওয়া কানা খুলুকুহু আল কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআন। সুতরাং কোরআনে কারীমটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। হাদিসের কিতাবাদি খুলবেন, হাদিস সহিহ হাদিস যায়িফ নাই, জাল নাই, মানসুখ নাই, তাহলে সেটা হচ্ছে সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। যা কোরআন সুন্নাহ পাবে তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তরিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, বিভিন্ন স্তরে যে মানুষ রয়েছে, মুসলিম অমুসলিম, সৎ অসৎ, পরিবারের সদস্য প্রতিবেশী ইত্যাদি সমস্ত স্তরের লোকের সাথে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণ চলাফেরা, এগুলো যে সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা আচার আচরণ ক্ষেত্রে, এর বিপরীত হচ্ছে সুন্নার বিপরীত হচ্ছে বিদআ। সুন্নাহ মানে রাসূলুল্লাহর আদর্শ, আর বিদআ মানে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা নয়, মানুষের তৈরি করা তরিকা, সেটা আজকে তৈরি করলো বিদআ, আর সেটা সাহাবায়ে কেরামদের যুগ থেকে যে একটু একটু করে শুরু হয়েছে, আর সাহাবীরা নাই কিন্তু সাহাবীদের যুগে শুরু করেছিল অন্যরা, যাদেরকে আল্লাহ তাবেউনা বিহসান বলেননি, তারা তাবেইনদের যুগের ছিল কিন্তু তাদের মধ্যে এহসান ছিল, নিষ্ঠা ছিল না, নিষ্ঠার সাথে তারা অনুসারী ছিল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সাহাবায়ে কেরামদের, মুহাজিরিন আনসারদের। বিদআ, বিদআ শব্দটি শাব্দিক অর্থ, এখন বিপরীতটা বললাম, সন্না বিপরীত হচ্ছে বিদআ। বিদআ মানে কোন নতুন কিছু জিনিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণ হচ্ছে কোরআনে কারীমে বাদিউ সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনকে বিনা কোন নমুনায় সৃষ্টিকারী আল্লাহ। আকাশ জমিন যখন সৃষ্টি করেন এমন তার সামনে কোন নমুনা ছিল না যে সেটা দেখে ফলো করে তিনি সৃষ্টি করেছেন। বাদি ও সামাওয়াত, বিদআ মানে হচ্ছে নতুন কিছু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাসূল, তার পূর্বে অনেক রাসূল এসেছেন, সুতরাং রাসূলের আগমনটা আল্লাহর পক্ষ থেকে নতুন কোন বিষয় নাই, এটা খুব পুরাতন বিষয়। ওয়াই মিন উম্মতি ইল্লা খালা ফিহা নাযির, প্রত্যেক উম্মতে নাযির সতর্ককারী নবী রাসূল এসেছেন। তাই আল্লাহ বলছেন কুল হে নবী, বলে দাও মা কুনতু বিদআন মিনা রাসূল, আমি কোন নতুন রাসূল নই, যে রাসূল প্রথম আমি বললাম আমি রাসূল, আর কোন রাসূল বিদআন, এই বিদআ শব্দটি এখানে এসেছে। তাহলে বিদআতের শাব্দিক অর্থ হচ্ছে নতুন কিছু হওয়া। দুনিয়ার ক্ষেত্রে যেসব নতুন হচ্ছে শাব্দিক অর্থ, এগুলো নতুন শাব্দিক অর্থ, কিন্তু শরীয়তের একটি টার্ম পরিভাষা ইস্তেলাহ রয়েছে, শরীয়তের পরিভাষায় বিদআত হচ্ছে দ্বীনের মধ্যে, দ্বীনে ইসলামের ভিতরে ধর্মীয় বিষয়ে আল্লাহর সান্নিধ্য লাভের আশায়, অর্থাৎ নেকির আশায় অথবা গুনাহ থেকে বাঁচার উদ্দেশ্যে, যে আমি এটা করে গুনাহ থেকে বাঁচতে চাইছি, এটা করে আমি নেকির আশা রাখছি, এটা আমার ধর্মীয় বিষয়, এই ক্ষেত্রে এমন কিছু করা যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, না কোরআনে কারীমে আছে, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ হাদিস আছে, না খোলাফায়ে রাশিদিনদের বা সাহাবায়ে কেরামদের আদর্শ আছে। এমন কিছু ধর্ম মনে করে করা, ধর্ম মনে করে করা এবং সেটাকে তাকাররুব ইলাল্লাহ মনে করা, যে এর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ হবে, সান্নিধ্য লাভ, একটা নেকি পাওয়া যাবে, একটা পাপ থেকে বাঁচবো, এই করে জি হ্যাঁ, যদি এইরকম কিছু মনে করে সেটার নাম বিদআত। সুতরাং আপনি দুনিয়া, এই যে আমরা লাউড স্পিকার ব্যবহার করছি, এটাতে একটা নেকি বাড়বে বা একটা গুনাহ থেকে বাঁচবে, এটা উদ্দেশ্য নাই, আমাদের আওয়াজটাকে উঁচা করবো যাতে সহজে মানুষের কানে আর বেশি লোকের কানে পৌঁছে যায়,
এটা পার্থিব বিষয়, এটা পার্থিব বিষয় যেটা আমাদের দিনের ক্ষেত্রে সহযোগী এতটুকু। সুতরাং এটা শাব্দিক বেদাত হলো, শরীয়তের বেদাত না। ও মাইক ব্যবহার করা তো বেদাত, তাহলে আপনাদের প্লেনে চড়ে হজে যাওয়া বেদাত, আপনার উঠের পিঠে চড়ে হজে যান। যারা এই কথা বলেন যে মাইক কেন ব্যবহার করছেন ওয়াজে, মসজিদে কেন মাইক ব্যবহার করছেন, তো আপনারা হজ করাও তো ইবাদত, আপনার প্লেন এরোপ্লেন কেন ব্যবহার করছেন, উঠের পিঠে যাবেন আপনারা এখান থেকে ইউকের থেকে হজে, তখন কেন তা করছেন না? তাই একটু দুনিয়াবি ব্যাপার পার্থিব বিষয়, দিনের বিষয় মিলাদ করলে সওয়াব রয়েছে, যদি কেউ না করে তাহলে গুনাহ রয়েছে, সে ভালো লোক না। ধর্ম মনে করে করলেন, কে করলেন নাকি না করলে সে খারাপ লোক, সে আপত্তি কর কাজ করল, এটা হচ্ছে বিদা। অথচ আল্লাহ দেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, খলিফা আসছে যে নিয়ত যদি মুখে উচ্চারণ করেন ধর্মীয় বিষয়, ধর্মীয় বিষয় এটা, দুনিয়ার বিষয় নাই। এটি সওয়াব রয়েছে মুস্তাহাব, এই যে মুস্তাহাব বল, মুস্তাহাব মানে পছন্দনীয়, মুস্তাহাব মানে ভালো। তো আল্লাহ ভালো বললেন না, রাসূলুল্লাহ ভালো বললেন না, আপনি ভালো বলছেন, এই অধিকার আপনাকে কে দিল? অথচ দিন কমপ্লিট হয়ে গেছে, আরাফার দিনে আল্লাহ ঘোষণা করে দিলেন, দিন যখন কমপ্লিট হয়ে গেল আপনাকে সেখানে ঢোকাবার অধিকারটা কে দিল? এই ক্ষমতা তো একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল, তোমার দ্বারা আমি দিনকে পূর্ণ করব, আর কারো এই ক্ষেত্রে অধিকার নেই। তো আশা করি বিদাতের সংজ্ঞা বুঝতে পেরেছে, যাতে বিদাতের সংজ্ঞা না বুঝলে বাকি কথাগুলি আলোচনা করে বুঝতে পারবে, অনেকে বুঝেন না, সুতরাং ধোকা দিয়ে দেয় মানুষ, কানাকে হাই করে দেখিয়ে দেয়, ওরাও তো বেদাত করে, ওরাও তো বিদাত করে, না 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 ধর্মীয় বিদাত করে, দুনিয়ার বিদাত করেন, আপনি মোবাইল ব্যবহার করছেন বিদাত, ইন্টারনেট ইউজ করছেন বিদাত, সোশ্যাল মিডিয়াতে আপনি মাশাআল্লাহ অনেক লাভবান হচ্ছেন বিদাত, কিন্তু দুনিয়ার বিদাত, দিনের বিদাত নয়। আপনি দাওয়ার কাছে যে সোশ্যাল মিডিয়াটি ইউজ করছেন আপনার এটা হচ্ছে সহযোগী দাওয়ার কাজের ক্ষেত্রে, কিন্তু সেটা দিনের অংশ বিশেষ নয়, সুতরাং সেগুলি বিদাত নয়। দিনের ক্ষেত্রে আপনি হেল্প নেন যান্ত্রিক সভ্যতা থেকে। এসব আলোচনার পরে যে কথাগুলি বলবো সেটা হচ্ছে যে কোরআন এবং সুন্নায়, কোরআন এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়ে ধরতে বলা হয়েছে, সুন্নতে রাসূলুল্লাহকে আঁকড়ে ধরা ফরজ করা হয়েছে, মজবুত করে লোকটা। আর বিদাত থেকে সতর্ক সাবধান করা হয়েছে, বিদাতের ভয়াবহ পরিণামের কথা বলা হয়েছে, দুনিয়াতে আল্লাহ অসন্তুষ্ট, ধর্মের নামে নতুন কাজ কর্ম করবেন আপনি, আর আখিরাতে আযাব রয়েছে, আপনি গোমরাহিতে ভুল পথে রয়েছে, রাস্তা হারিয়ে ফেলেছেন, দলাল মানে হারিয়ে ফেলা, দল্লা সাবিল মানে রাস্তা হারিয়ে ফেলেছে, আপনি চলতে চলতে আসছিলেন কোথাও থেকে আর যেখানে যাবেন সেই রাস্তা হারিয়ে ফেলেছে, দল্লা সাবিল রাস্তা হারিয়ে ফেলেছে। তাহলে এই যে গোমরাহি আমরা বলি, গোমরাহি ফাঁসি শব্দ, এটা দলালের অর্থ, গোম মানে হারিয়ে যাওয়া, আর রাহ মানে রাস্তা, রাস্তা হারিয়ে ফেলে, কোন রাস্তা হারিয়ে ফেলেছে, জান্নাতের রাস্তা হারিয়ে ফেলেছে, যেই ব্যক্তি বিদাত করে সে জান্নাতের রাস্তা হারিয়ে ফেলেছে। যখন জান্নাতের রাস্তা হারিয়ে ফেলেছে, ও যত স্পিডে যাবে তত জান্নাত থেকে দূরে চলে যাবে ওর পথে, কিন্তু যত তাড়াতাড়ি ফিরে চলে আসবে ইউটার্ন করে যে না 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 ভুল রাস্তায় গেছি, সঠিক রাস্তায় ফিরে চলে আসি, সোজা রাস্তা ধরি, তাহলে একটু লেটে হইলেও গন্তব্যস্থানে পৌঁছে যাবে। এটার নাম হচ্ছে তওবা, ইউটার্ন হচ্ছে তওবা করা। আপনি বুঝতে পেরেছেন যে আমি শিরকের পথে ছিলাম, ফিরে আসুন, বুঝতে পেরেছেন আমি বেদাতের পথে ছিলাম, ফিরে আসা ফরজ, বুঝতে পেরেছেন আপনি বিভিন্ন পাপের পথে ছিলেন, হারাম পথে ছিলেন, হালাল পথে ফিরে আসা, বুঝতে পেরেছেন আপনি ফরজ ত্যাগকারী ছিলেন, আপনি ফরজের পাবন্দির দিকে ফিরে আসেন, আফালা ইতুবুনা ইলাল্লাহ, এটা হচ্ছে তওবা ইলাল্লাহ, যেন তওবার সাথে ইলাল্লাহ অধিকাংশ আয়াত হাদিসে বলা হয়েছে, তুবু ইলাল্লাহ জামিয়ান, আল্লাহর দিকে ফিরে আসা, তওবা হচ্ছে ফিরে আসার নাম, তওবা হচ্ছে ফিরে আসার নাম, আর ভুল হয়েছে সেজন্য ক্ষমা চাওয়া হচ্ছে ইস্তেগফার। তওবা ইস্তেগফার দুটো শব্দ আমরা খুব বলি আর পড়িও, আলহামদুলিল্লাহ যাদের দিনদারি আছে, ভুল পথে থাকলেও তওবা ইস্তেগফার এর কালিমা অনেক পড়ি, কিন্তু তওবা ইস্তেগফার বুঝেন, তওবা মানে ফিরে আসতে, আপনি বেদাত করতে আছেন
আর আপনি রাত দিন জিকির আজকার করছেন, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলা আস্তাগফিরুল্লাহ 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 কোনো কাজ আসবে না। কি ক্ষমা চাইছেন আপনি? তো ভুল পথে চলছেন আপনি। আরে ভাই, রাস্তা ঠিক করেন, তারপরে তখন আপনি ভুল স্বীকার করেন যে আল্লাহ মাফ করো, ভুল হয়েছিল, আমি এখন ঠিক হয়ে গেছি। দু একটি হাদিস শোনাই তাহলে আপনাদেরকে, সন্ন্যতকে আঁকড়ে ধরা ফরজ আর বেদাত পরিত্যাগ করা ফরজ, ফরজ কাজ। কারণ বেদাতে থাকলে আপনি রাস্তা হারিয়ে ফেলেছেন জান্নাতের, আর সন্ন্যতের উপর কায়েম থাকলে আপনি জান্নাতের রাস্তাতে আছেন। এই রাস্তায়, জান্নাতের রাস্তায় থেকে সন্ন্যার উপর থেকে যত দ্রুতগামী হবেন তত আগে আপনি জান্নাতে পৌঁছিবেন। জি, এই জন্য ফাস্তাবিকুল খায়রাত আল্লাহ বলেছেন, ভালো কাজে অগ্রগামী হও, ভালো কাজে প্রতিযোগিতা করো, সাবিকু ইলা মাগফিরা, মুসাবাকা কম্পিটিশন করো, সাওয়াসারিউ ইলা মাগফিরা, দৌড় দাও। ভুল পথে দৌড়াতে বলেননি আল্লাহ রাব্বুল আলামিন, সঠিক পথে দৌড় দিতে বলেছেন, যাতে তাড়াতাড়ি করে জান্নাতে পৌঁছেন। অনেকে ফেসে দেখে যাবে হাসর মাঠে, কিন্তু আপনি তাড়াতাড়ি করে জান্নাতে পৌঁছে যেতে পারবেন, কিন্তু রাস্তা ঠিক হইতে হবে, রাস্তা আপনার ঠিক হইতে হবে, সেটা হচ্ছে সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু শিরকি রাস্তায় আপনি দৌড়াবেন, বিনাতে রাস্তাতে দৌড় দিবেন, যত দৌড় দিবেন তত দূরে চলে যাবেন, আল্লাহ যেন ফিরে আসা তৌফিক দান করেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, প্রসিদ্ধ হাদিস, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দ। যেই ব্যক্তি আহদাসা, নতুন কোনো কাজ করল, এহদাস মানে নতুন, বিদআ মানে নতুন কাজ, তখন এহদাস মানে নতুন, নতুন কাজ করলো দুনিয়ার নয়, ফি আমরেনা হাজা আমাদের এই বিষয়ে, ফি আমরেনা হাজা মানে ফি আমরি দিন, আমাদের এই ধর্মীয় বিষয়ে, দিনী বিষয়ে, দিনের ক্ষেত্রে যদি নতুন কাজ করে, মা লাইসা মিনহু, আরে তাকিদ করা আছে, এতটা যথেষ্ট ছিল যে নতুন কাজ মানে সেটা ছিল না, কিন্তু মা লাইসা মিনহু, আরে তাকিদ করে যেটা দিনের অন্তর্ভুক্ত নয়, কোরআন বলছে না সেটা দিন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও বলছেন না সেটা দিন, খোলাফার রাশিদিনের আদর্শ বলছেন না সেটা দিন, সালাফদের মানহাজ বলছেন না সেটা দিন, মালিক ইসলামের নয়, সেটা তার অন্তর্ভুক্ত নয় দিনের। কিন্তু আপনি নতুন কাজ করছেন নেকির আসনে, কেন ধর্মের নামে নতুন কাজ করেন? তাতে তো আপনার একটা পয়সা আর কোনো লাভ নেই, আর যদি সেটাকে আপনি ইনকাম সোর্স বানান, তাহলে আজকাল বর্তমান হচ্ছে সেটা ধর্ম ব্যবসা, যেমন বিভিন্ন বেদাত করে আজকাল ধর্ম ব্যবসায় পরিণত হয়েছে, মাজার হচ্ছে ধর্ম ব্যবসা, পীর মুরিদ হচ্ছে ধর্ম ব্যবসা, মিলাদ হচ্ছে ধর্ম ব্যবসা, কোরআন খানি বকশানো হচ্ছে ধর্ম ব্যবসা, আর দুয়ার পার্টি করা হচ্ছে ধর্ম ব্যবসা, এইসব ধর্ম ব্যবসায় পরিণত হয়েছে। তারা তো তাদের সম্পর্কে সতর্ক সাবধান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা তাওবাতে, ইন্না কাসীরা মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। তারা জনগণ না, তারা সমাজের অশিক্ষিত লোক না, মূর্খ জাহিল নয়, অনেক ধর্মগুরু তারা, আলেমদের লিবাস পোশাক পরিধান করে থাকবে, বেশভূষায় থাকবে, ওর রহবান, এবং তারা ধার্মিক, তাদের আলেমরা এবং আবেদরা, পরেজের লোকেরা, অসৎ লোক যারা সমাজের সমাজ বিরোধী কাজ করে, বিভিন্ন ক্রাইমে জড়িত, ওরা না, এরা ধর্মীয় বেশভূষা নিয়ে, পোশাক নিয়ে আছে, ধর্মগুরু এর আহবার রহমান, লায়া কুলুন আমওয়ালান নাস বিল বাতিল, মানুষের ধন সম্পদ খাওয়ার চেষ্টা করে, ভক্ষণ করার চেষ্টা করে, পকেট থেকে টানার চেষ্টা করে, হালাল ভাবে না, বিল বাতিল, অবৈধ পন্থায়, বাতিল পন্থায়, হারাম পন্থায়, এটা হচ্ছে, এটা হচ্ছে ধর্ম ব্যবসায়ীদের চরিত্র। তারা টাকা পয়সা টানার চেষ্টা করবে, নজরানা নেওয়ার চেষ্টা করবে, বকশিস নেওয়ার চেষ্টা করবে, ধর্মকে পুঁজি করে তারা সেটাকে ইনকাম সোর্স মনে করবে, দিনের খাদেম হয়ে জান্নাতে যেতে হবে, তাকে তাকেও জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে, দাওয়াই আল্লাহর কাজ করে, এটা তার টার্গেট নয়। লায়া করুন আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এইদিকে ধর্ম ব্যবসা করলো, মানুষের পকেট থেকে টাকা চিন্তাই করলো, বড়ই চালাকির সাথে ধর্মীয় বেশভূষা নিয়ে, ধর্মের রঙে রঞ্জিত হয়ে,
ويسدون عن سبيل الله راستا شادي كي فرل الله راستا هي چولتے باداو دلو عن سبيل ريكا سبيل الله اي سبيل سنة راستا چولتے بادا دلو بداتي كاز نا كوري تاقا بشا بابنا تابعيز بابشا نا كوري تاقا بشا بابنا اگر سوئي اتي دا مستدر جو دي كي امام هاي موازن هاي بشار مخشل جي بدون دا سي شده بس انا تابعيز رين كم نا اپنا شاية وشاية برات خال بارو جرين كم نا قرآن خاني بخشانو لين كم না অন্য কোনো আর ধর্ম বাস না পীর মুরিদি ইনকাম না নজরানা না বকশিস কিছু নেই তো কিন্তু এদের ইয়াসুদুন আর সাবিলিল আল্লাহ রাস্তায় বাধাও দিচ্ছে বেদাতের রাস্তায় চললেই আর সুন্নতের রাস্তায় বাধা দিলেই এই ধর্ম ব্যবসা চালু থাকবে এই জন্যই হচ্ছে কোরআন সুন্নাত দাওয়াতের সাথে শত্রুতা না হলে তাদের সাথে তো পয়সার কোনো দ্বন্দ্ব নেই তাদের সাথে পারিবারিক কোনো ঝামেলা নেই তাদের সাথে খারাপ কোন আচরণ করা হয়নি তাদেরকে ভালোভাবেই দাওয়াত দেওয়া হচ্ছে জি কঠোর শাস্তি এদের জন্য রয়েছে কঠোর শাস্তি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আছে এরা যা আল্লাহ বয়ান করে ফরজ করেছেন লা তুবাইয়িনুন্নাহু লিন্নাস মানুষের সামনে অবশ্যই অবশ্যই খুলে খুলে বয়ান করে দিবে সব কথা কাউকে ভয় করবে না আল্লাহ ছাড়া ওয়ালা তাকতুমুনহু গোপন করবে না লুকিয়ে রাখবে না ফানাবাদুহু ওয়ারা যুহুরিহিম কিন্তু এই কথা আল্লাহ এই কথাকে ছড়ে ফেলেছিল পেছন দিকে উপেক্ষা করেছিলাম ওয়াস্তারা বিন সামানান কালিলা আর সামান্য দুনিয়ার কিছু ধর্ম ব্যবসা করেছিল এই দিয়ে হাবিসা মাহিস্তারু এই যে ধর্ম ব্যবসা করেছে কত না জঘন্য ধর্ম ব্যবসা আল্লাহ বলছেন সুবহানাল্লাহ কোরআনে কেরিমে তাদের চিত্র তুলে ধরা হয়েছে তাদের চরিত্র তুলে ধরা হয়েছে তাদের আচরণ অগাচরণ তুলে ধরা হয়েছে জি তো সতর্ক সাবধান করছি এসব পথ থেকে এই আপনি চিনতে পারবেন যে কারা হক কথা বলে তারা বাতিল কথা বলে কারা আপনার পকেটের দিকে লোভ করে আর কারা আপনার পলকের দিকে লোভ করে যদি আপনার অন্তরটা ফিরিতে পারতাম আপনার অন্তরটা যদি কোরআন সুন্নাহ দিকে ফিরিয়ে দিতে পারতাম আপনার অন্তরটা যদি জান্নাতের দিকে ফিরিয়ে দিতে পারতাম আপনার অন্তরটা যদি তৌহিদের দিকে ফিরিয়ে দিতে পারতাম আপনার অন্তরটা যদি দ্বীনের দিকে ফিরিয়ে দিতে পারতাম আপনি আপনাকে আল্লাহ এতটা বিবেক দিয়েছেন এই দিয়ে আপনি বিবেচনা করবেন আপনি সবাইকে একরকম মনে করবেন না আপনি আর আপনি আবেগী হয়ে আপনি কোনো কিছু বা সিদ্ধান্ত নেবেন না আপনি আবেগী হয়ে যদি ডিসাইড করেন তা আপনি কখন আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবেন না সুতরাং আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন বিবেক দিয়েছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা এই কুলুব হৃদয় দিয়ে আপনাকে ফিকহ বুঝতে হবে যে কোনখানে হক আছে হকের কোয়ালিটিটা কেমন আর বাতিল কেমন হয় দুনিয়ার ক্ষেত্রে তো আপনি প্রতারণার শিকার হন না দুনিয়ার ক্ষেত্রে বড়ই চালাক চতুর আপনি যথেষ্ট বুঝছেন আপনি আপনার ব্যবসা বাণিজ্য কি করে আমাকে আগে বাড়তে হবে কি করে আমাকে সুখী হইতে হবে কি করে আমাকে বড় পয়সা ভালো হইতে হবে সব বুঝতে পারছেন এর চাইতে বেশি গরজ করতে হবে আপনার জান্নাতের রাস্তাকে এবং জান্নাতকে যাতে করে আপনি জান্নাতে পৌঁছাইতে পারেন আল্লাহ যেন তৌফিক দান করেন যদি কেউ ধর্মের বিষয়ে নতুন কিছু করে হাদিস ছিল সম্পূর্ণ হয় না মান আহলা সাফি আমরেনা হাজ আমাদের এই বিষয়ে কেউ যদি নতুন কাজ করে সে প্রথম শুরু করলো এটা হচ্ছে মান আহাদা সাসে প্রথম শুরু করেছে প্রথম শুরু করেনি কিন্তু তার আগে অনেকে শুরু করেছে তাদেরকে ফলো করে নতুন কাজ সেও করলো দেখা দেখি করলো এর জন্য আরেকটি হাদিস এখানে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত সহিহ মুসলিমে রয়েছে মান আমেলা আমানা লাইসা আলি আমরনা সে প্রথম শুরু করেনি মিলাদ আপনি প্রথম শুরু করেননি শয়ে বরাত আর এই নামাজ তো পড়া আপনি প্রথম শুরু করেন আপনার অনেকে করেছে কিন্তু আপনি এমন আমল করলেন লাইসা আলি আমরনা যার উপর আমার দ্বীনের আদর্শ নেই রাসূলুল্লাহ বলেছেন আমার আদর্শ হচ্ছে অন্যরকম আর সে অন্যরকম আমল করলো নবী সাল্লাম তাকবীরে তাহরিমা দিয়ে সালাত শুরু করলেন আর সালামে সালাত শেষ করলেন তাহরিম হা তাকবীর ও তাহলিল হা তাসলিম এই হচ্ছে সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর আপনি তিন বিদআত দিয়ে সালাত শুরু করলেন নামায়িত দিয়ে ইবতিদায়িত বিহাদাল ইমাম দিয়ে ইমাম হলে আনা ইমামুল ইমান হাদার আমাল্লাম ইয়াহদুর দিয়ে
আর তারপরে যাই নামাজের দোয়া দিয়ে, অথচ সেটা আপনাকে তাকবীরে তাহলে পরে পড়া উচিত ছিল, তাহলে সুন্নাহ হইতো, ভুল করলেন আপনি, সুতরাং তিন বিদাত করলেন আপনি। আর সালাম ফিরার পরে বলছেন না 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 না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নামাজ শেষ হইতে পারে, আমার নামাজ শেষ হয়নি, আমার মোনাজাত বাকি আছে, হুজুর মোনাজাত থাকে। মান আমালা আমালান, যে ব্যক্তি এমন কোন আমল করল, লাইসা আলি আমরনা, যেটা আমার আদর্শ নয়, এরকম আদর্শ আমার না, ফাহরাদ্দুম, সেটা রদ, প্রত্যাখ্যাত। এখানে ফাহরাদ্দুম রয়েছে, আর যে হাদিসটা আগে বলল মান আহদাসা ফি আমরিনা হাযা, প্রথম ব্যক্তি সেই বেদাতটি চালু করেছিল, আপনি সবার দেখা দেখি বেদাতি কাজ করলো, চোখ খুলে যাচাই বাছাই করার চেষ্টা করলো, অথচ আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। পাশে অন্যরা ভিন্ন কথা বলছে, একটু চেক করি রে ভাই কোনটা ঠিক কোনটা ভুল, সবার কানে পৌঁছছে, কিন্তু আমি যেটা পড়ছি বেদাত, যারা বেদাত করছেন পাশে কিন্তু বিপরীত একটা কথা শুনছে। হ্যাঁ, সৌদি আরব গেলে বিপরীত একটা কিছু অবস্থা দেখে আসছে, দেখে আসছেন, তারপরে আপনার বিবেক নড়া দেয় না, আপনার বিবেকে নখ করে না, আপনাকে যাচাই বাছাই করতে হবে না যে সৌদি আরবে যে ইসলামটা প্রচলিত সেটা ঠিক না, এখানকার ইসলামটা ঠিক, সেখানকার নামাজটা ঠিক না, আমাদের নামাজটা ঠিক, কোন ইসলামটা খাঁটি হইতে পারে, এই জবাবটা আপনাকে আপনার কাছ থেকে নিতে হবে, আপনার বিবেকের কাছ থেকে নিতে হবে, আপনার কলমের কাছ থেকে নিতে হবে, আপনার দিমাগকে কাজে লাগাইতে হবে, না হলে জবাব দিতে হবে এইসব নিয়ামতে। তোমাকে দিমাগ দিয়েছিলাম, তোমার কলক দিয়েছিলাম, লাইফ কখন হবে আর বোঝনি, বোঝার চেষ্টা করে নেই, অবশ্যই চেষ্টা করতে হবে। সমাজে ভাতিমণ্ডলি, দ্বিতীয় একটি হাদিস শোনাই, যে হাদিসটি ছিল বুখারী মুসলিমের হাদিস ছিল, মানে হাদিস কি আমলে না হাজা ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদের হাদিস, হাদিসটি হচ্ছে সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দর ওয়াজ করলেন, ওয়াজ মানে আপনাদের দেশীয় ভাষা মানে সুরের সাথে করলে ওয়াজ। আমার প্রথম যখন ওয়াজ গেল সিলেট এলাকায়, দেখ সিলেটের ভাই আমাকে দামাম ফিরে আসলো ছুটি থেকে, এসে বলছে সাহেব আমার মা খালাদেরকে আপনার ওয়াজ শুনাইলাম, যাতে করে এগুলো শুনে আগে দামন ঠিক করে, তো বলছে যে কি রে তুই বললি যে ওয়াজ নিয়ে এসছিস, এ তো কথা বলছে, কথা বলছে, কিসের ওয়াজ নিয়ে এসছিস তুই, সুর নাই সার নাই কি ওয়াজ হইল, তো ওয়াজ মানে সুর করা, এইটাও সুন্নাতে রাসূলুল্লাহ না, এটা সুফিদের তরিকা, সুর সার করে জমিয়ে দেওয়া, জমজমাট করে দেওয়া, মাটিয়ে দেওয়া, যাতে আপনি মেতে যান। না, আল্লাহর কথা শোনাইতে হবে, রসুল কথা শুনে, রাজনৈতিক যখন লেকচার দেওয়া হয় তখন ধাই ধাই করে, তখন কেন সুর করেন না? হ্যাঁ, পলিটিক্যাল যখন লেকচার হয় তখন কেন সুর করেন না রে ভাই, কেন করেন না? যখন সমাজের কোন নেতা বক্তব্য করেছেন বিচার সালিশ হয়ে এসে, তখন কেন সুর করে বাজতেন না, শুধু হুজুরদের কেন সুর করতে লাগিয়ে দিয়েছেন? জি, তো খুব সুন্দর ওয়াজ করে মাউইজাতান বালিগা, মানুষরা কেঁদে ফেলল, চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সংক্ষেপ করছি, সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ কান্না মাউইজাতু মুআদ্দি, মনে হচ্ছে বিদায় ভাষণ দিলেন আপনি, এরপরে মনে হয় আর আপনার ভাষণ শুনতে পাবো কি পাবো না, পাওছে না, কিছু ওসিয়ত করুন, এই ওসিয়ত শেষ দিকে যে কথাগুলি গুরুত্বপূর্ণ বলা ওসিয়ত, রাসূলুল্লাহ ওসিয়ত, উসিকুম বি তাকওয়াল্লাহ, আল্লাহকে ভয় করার ওসিয়ত করছি, আল্লাহকে ভয় করা, ওয়াসমি ওয়া তা, শুনতে হবে মানতে হবে, জি, শাসকের কথা শুনতে হবে মানতে হবে, ওলামাদের কথা শুনতে হবে মানতে হবে, কিন্তু একজনের অন্ধ হবে, এক আলেমের শুধু শুনবেন মানবে ডেবল, শুনতে মানতে বড়দের, আপনি বলে আমি নিজেই বাংলা ইংলিশ হাদিস আর কোরআন নিয়ে নেবো আর নিজেই আমি মুফাসসির হয়ে যাবো আর কোরআন হাদিস বুঝবো, এটা হবে না, শুনতে মানতে হবে, উলিল আমরের কথা বলে ওলামা এবং শাসক, শাসকদের কথা দুনিয়া সুন্দর করার জন্য শুনতে মানতে হবে, অবৈধ ক্ষেত্রে না, আপনার পাপ করলে পাপ করবেন না, কিন্তু যেসব দুনিয়াবি তাদের আইন কানুন রয়েছে সেগুলি শুনতে মানতে হবে, রেড সিগন্যাল পড়ে আছে শুনতে হবে, দেখতে হবে রেড সিগন্যাল মানতে হবে, মানে
আইন মেনে চলি। অসমে মতো বড়ই করলাম রে ছেলেগুলিতে আব্দুল হাউসি, যদিও তোমাদের নেতা শাসক রাজা বাদশাহ রাষ্ট্রপতি নিগুরো কোন দাস হয় কালো গোলাম। তারপরে বলছেন আমার পরে যারাই কিছু সময় ধরে বেঁচে থাকবে, কিছু সময় বেশি সময় নয় কিছু সময় বেঁচে থাকবে, একটু লম্বা সময় বেঁচে থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা তার অনেক মতবিরোধী ইখতিলাফ দেখবে, এক মত সাহাবীরা যে ওইটা থাকবে না, যখন এত ইখতিলাফ দেখবে তখন কি করবে সমাধান, সমস্যা সমাধান চাই। বলছে রাসূলুল্লাহ আলাইকুম বিসুন্নতি ওয়াসুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদীন মিন বাদি আব্দু আলী তামাসসাকু বিহা ওয়া আব্দু আলাইহি বিন নামাজিস, তখন তোমরা আমার সুন্নাত মজবুত করে ধরবে তাহলে বিদাত থেকে বেঁচে যাবে। ওয়াসুন্নাতিল খুলাফায়ে রাশিদিন খুলাফায়ে রাশিদ আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন খুলাফায়ে রাশিদিন, তাদের আদর্শকে মজবুত করে ধরবে, তামাসসাকু বিহা এটাকে মজবুত করে ধরবে, তাহলে সুন্নাকে আঁকড়ে ধরতে হবে। ওয়াদু আলাইহি বিন নামাজিস মাড়ির দাঁত দিয়ে চেপে ধরবে, মাড়ির দাঁত দিয়ে কোনো কিছু চেপে ধরলে সহজে টানা যায় না, সামনের দাঁত ভেঙে যাবে তাড়াতাড়ি, এটা টান দিবে। এই জন্য বোঝানোর জন্য এই অলঙ্কার দিয়ে বোঝানো হয়েছে, সুন্নাকে এমন ভাবে আঁকড়ে ধরবে যতই চাপে মুখে থাক না কেন, যতই তোমার সংখ্যা কম থাক না কেন, তুমি একাই সবাইকে দাঁত করে অসুস্থ করে ধরে থাকো, কখনো ছাড়িও না কারো চাপে, কারো প্রলোভনে, কারো ভয়ে। তারপরে এটা তো হলো পজিটিভ বলা হলো যে এই কাজগুলি করবে, ওয়াইয়াকো মুহদাসাতিল উমুর, আর নিজেকে বাঁচিয়ে রাখবে সাবধান সাবধান নতুন নতুন কাজ থেকে, ধর্মের বিষয়ে নতুন কাজ থেকে, ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কারণ প্রত্যেক নতুন কাজ হচ্ছে বিদআহ। কি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেক কুল্লা, কুল্লা মানে সব, প্রত্যেক নতুন কাজ হচ্ছে বিদআহ। আপনাদের অনেক হুজুররা রয়েছেন, আল্লামারা রয়েছেন, তারা বলছেন বেদাত দুই রকম, বেদাতে হাসানা বেদাত, কিন্তু ভালো হাসানা ওইটা করেন অসুবিধা নেই, এটা নিয়তটা পড়ি না, এটা কোরআন হাদিসে নেই, তো বেদাতে হাসানা, এই যে আমরা সবাই বলে ভালো রুটি করি আর গরিব মিশিয়ে খাওয়াই নেকির আশাই আর দলে দলে কবর জিয়ারত করি আর কবরস্থান আলোকিত করি, বেদাতে হাসানা ভালোই তো, বেদাত কিন্তু ভালো, কত বড় বিরোধিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আপনার রাসূলের সাথে কতটা আপনার ভালোবাসা যে তিনি বলছেন কুল্লা মুহদাসাতিন বিদআহ, আর আপনি বলছেন না সবগুলি বিদআহ না, বরং কিছু বিদআহ আছে যেগুলো হচ্ছে দালালা, কিছু হচ্ছে হাসানা, ফাইনা কুল্লা বিদআহ ফাইনা ইয়া মুহদাস ফাইকেন ফাইনা কুল্লা মুহদাসাতিন বিদআহ কুল্লা বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআহ হচ্ছে গোমরাহী, প্রত্যেক বিদআহ হচ্ছে দালালা, মানে বেদাত করলেই দালালা মানে রাস্তা হারিয়ে যায়। কিসের রাস্তা হারিয়ে যায়? শুরুতে কিন্তু বলেছি কিসের রাস্তা হারিয়ে যায়, জান্নাতের রাস্তা হারিয়ে যায়, সহজ ভাষা বলবে কোন রাস্তা হারিয়ে যায়, জান্নাতের রাস্তা হারিয়ে যায়। যেমনই বেদাত করলে জান্নাতের রাস্তা হারিয়ে ফেললেন, আপনি সুন্নাকে আঁকড়ে ধরলে আপনি জান্নাতের রাস্তায় আছেন, সহজ কথা, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। হাদিস অনেক আছে না বাড়িয়ে, সাহাবায়ে কেরামদের চুক্তি শোনায়, অবকাশ সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম খলিফা হলেন, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রাসূলুল্লাহ, তাকে বলা হয় রাসূলুল্লাহ খলিফা, তিনি প্রথম খুতবায় দাঁড়ালেন আর বলে ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, ইন্নামা আনা মুত্তাবিউন, আমি হচ্ছি অনুসরণকারী, আমি কাকে অনুসরণ করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী মুত্তাবি, ওয়া লাস্তু বিমুরতাদি, আমি কোনো বিদাতকারী নই, আমি অনুসরণ করবো না, বিশ্বাসন ধরে যা পেয়েছি তা তোমাদেরকে শোনাবো, সেই অনুযায়ী আমি দেশ পরিচালনা করবো, জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমাদেরকে রায় দেবো, ওয়াল্লাস্তু বিমুক্তাদি, আমি নতুন কিছু নিয়ে আসবো না। তাহলে খলাফাদের আদর্শ হচ্ছে এতে বা ইবতিদা নয়, অনুসরণ করা, নতুন কোন রাস্তা বের করা নয়, যে আমি একটা ভালো রাস্তা পেয়েছি, ফাইন আহসান, তো এই ক্ষেত্রে আমি যদি ভালো কিছু করি, ফা আইনুনি, তাহলে আমার সহযোগিতা হেল্প করবে, ওয়াইন জিবতু, আর আমি যদি বাঁকা পথে চলে যাই, ফা কাউমুনি, তাহলে আমাকে সোজা করে দেবে, ধরে সোজা করে দেবে। খলিফাতুল মুসলিমিন তিনি বলছেন আমি যদি ভুল পথে চলি তোমরা ভয় লুকিয়ে থাকিও না, চক্ষু লজ্জাই, হ্যাঁ, যে ফার্সিতে
বড়ই গোমরা করেছে। ফার্সিতে একটা প্রবাদ আছে যেটা বলা আমার বলে থাকে, খাতায় বুজুরগান গ্রেফতার খাতা আছে, বড়দের ভুল ধরাও না কি ভুল, বড়দের ভুল জানলেও ধরা ভুল, বড়দের ভুল ধরাও ভুল, কথাটা ঠিক না ভুল, কথাটাও ভুল, এগুলো গোমরা করেছেন। এত বড় মানুষ যখন বলেছে না না বলতে থাক, তাতে মানুষ গোমরা হয়ে যাবে, গোমরা হয়ে যাবে। আমার সহযোগিতা করবে যদি আমি ভালো পথে থাকি, ভুল পথে থাকলে আমাকে সোজা করে দেবে, এই কথা বলছে তাবাকাতে কুরায় রয়েছে এই কথাটি, যখন 136 পৃষ্ঠা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, দ্বিতীয় খলিফা আমিরুল মুমিন, ইয়াকুম আসহাবুর রায়, তোমরা সাবধান যারা নিজের মতকে প্রাধান্য দেয় তাদের থেকে, হাদিসের ওপর সুন্নার ওপর নিজের মতকে কি করে অগ্রাধিকার দেয়, যে আমার মতটা ঠিক, তোমার মতের দলিল, আমার মতের জন্য দলিল লাগে, ইউস্তাদাল্লু লাহু ওয়া লা ইউস্তাদাল্লু বিহি, আমার কথার পিছনে আমার কথা ঠিক করার জন্য কি করতে হবে, তার সাপোর্টে দলিল লাগবে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ইউস্তাদাল্লু বিহি সেটাই হচ্ছে দলিল, কোরআন এবং সুন্নার কথাই হচ্ছে দলিল, কিন্তু বাকি অন্যদের কথা কেউ যদি বলে এত বড় আলেম বলেছেন, ও এত বড় আলেমের কথাটি ঠিক বলার জন্য আপনি যে ঠিক মনে করছেন এর জন্য দলিল লাগবে, কাল আল্লাহ লাগবে না কাল রাসূল লাগবে, আল্লাহ বলেছেন না রাসূলুল্লাহ বলেছেন অথবা করেছেন, সাবধান যারা মতকে প্রাধান্য হয় তাদের থেকে বেঁচে ফাইনম আদাউ সোনান, এরা সুন্নতের দুশ্মন, যারা নিজের মতকে রায়, এটা হচ্ছে আমার ইস্তিহার, এটা হচ্ছে আমার মত, এটা হচ্ছে আমাদের ইজমা, কিসের ইজমা, কোরআন হাদিসের বিরুদ্ধে ইজমা হবে নাকি, না কোরআন হাদিসের সমর্থন ইজমা, ইজমা কোরআন হাদিস বিরোধী হবে না, কোরআন হাদিসের সমর্থন ইজমা হইতে পারে, তারা আয়াত মূল হাদিস আই ইহফাজু হাদিস তারা মুখস্থ করতে পারে নাই, সক্ষম হয়নি, এই মেহনত করেনি, ফাকালু বিররায় ফাদাল্লু ওয়াদাল্লু, সুতরাং তারা নিজের মত পেশ করেছে, নিজেরা গোমরাহ হয়েছে অন্যদেরকে গোমরাহ করেছে। ইমাম লালকাই রাহমাতুল্লাহ আলাইহি শারহ উসুল আল-ইতিকাদ আহলে সুন্নাত ওয়াল জামাতে এই বিষয়টি তিনি উল্লেখ করেছেন। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটি বিদআত হচ্ছে দালালা, মানে রাস্তা হারিয়ে দেওয়া, গোমরাহী, ওয়া ইন রাআহান নাসু হাসানাতান, যদিও মানুষ এটাকে চমৎকার মনে করে, খুব ভালো, অসুবিধা কি, সারা বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়াদ করতে পারি না, গাফিল হয়ে আছি, দুনিয়া নিয়ে ব্যস্ত আছি, 12 রবিউল আউয়ালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু স্মরণ করলাম, আর একটু সিরাত সিরাত নিয়ে আলোচনা করলাম, আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটু দরুদ সালাম পড়লাম, নিজের মহব্বত ভালোবাসা পেশ করলাম, ইয়া নবী সাল্লাম আল্লাহুম্মা, বাকি আপনারা পড়েন, এগুলো ইসলাম না, এগুলো সুন্নাহ না, যদিও ভালো লাগে তারপরেও যদি সেটা নতুন হয় সেটা সাহাবাদের আদর্শ ছিল না, সুতরাং সেটা হচ্ছে দালাল, আর রাস্তা হারিয়ে দেওয়া, প্রতিদিন আপনাকে রাসূলুল্লাহ স্মরণ করা ফরজ করেছে, যারা বলে রাসূলুল্লাহ স্মরণ করতে পারি না তারা বেনামাজি আসে, অথবা নামাজ পড়লে ওর নামাজের কিছুই বুঝে না তারা, হ্যাঁ নারীকে বলে ডাবের ওপর থেকে কামড় দেওয়া লোক তারা, কারণ প্রত্যেক সালাতে আজানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর শাহাদাত দিচ্ছে, ইকামতে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক না, আত্তাহিয়াতে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, স্মরণ করছেন না করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহু বারিক আলা মুহাম্মাদ, এগুলো সুন্নাহ, সুন্নাহ না, এগুলো রুকুন ফরজ, যদি কেউ দরুদ ইব্রাহিম না পড়ে, কেউ আত্তাহিয়াত শাহাদাত না পড়ে তার সালাত নামাজই হবে না, আরে কতবার স্মরণ করছেন আপনি, কতটা তাশাহুদ পড়ছেন, কত রাত তাহিয়াত আল্লাহু সাল্লাল মুহাম্মদ পড়ছেন, এছাড়াও সারা দিন রাত চলতে ফিরতে উঠতে বসতে মান সাল্লা আলাইহি সালাত ওয়াহিদ সাল্লাল্লাহু আলাইহি বিহা সালা, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাত পেশ করলে 10 গুণ আল্লাহর রহমত নাযিল হয়, রাস্তা তো খোলা আছে নবীকে স্মরণ করার, কাজ করছেন, হাত কাজ করছে, মুখে আল্লাহু সাল্লি আলা মুহাম্মদ আল্লাহু বারিক আলা মুহাম্মদ পড়তে আছেন, আপনি কোনো অসুবিধা নেই, বিদাতি দুরুদ তৈরি করিয়েন না আপনি, বিদাতি দুরুদ গুলো আছেন আমাদের সলজিখার বয়ে, হ্যাঁ ওইগুলো পড়বেন না, কারণ ওগুলোতে অনেকগুলিতে ওরু অতিরঞ্জন বাড়াবাড়ি আছে, বেয়াদবি কথাবার্তা আছে, হ্যাঁ আপত্তিকর ইসলাম বিরোধী কথাবার্তা আছে, অতি ভক্তি জোরের লক্ষ্য,
বেশি যদি কেউ ভক্তি করে অথচ চেনেন না তাকে, তার মানে আপনার পকেট মার হয়েছে। ঠিকই তেমনি ধর্মের নামে বেশি ভক্তি করতে গিয়ে শেরিক বেদাত পয়দা হয়েছে, শেষ বেদাত পয়দা। তৌহিদ এবং সুন্নাহর যদি পাবধান তাহলে যেই ভক্তি আল্লাহ করতে বলে তার রাসূল ততটাই ভক্তি করে, তার উপরেও যাওয়া যাবে না নিচেও নামা যাবে না। এটার নাম মধ্যম পন্থা, এই মধ্যম পন্থায় আসতে হবে। তো বলছেন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা, প্রত্যেক বেদাত হচ্ছে গুমরাহি যদিও মানুষ সেটা ভালো মনে করে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলতেন, চার নম্বর সাহাবীদের উক্তি, ইত্তাবিউ তোমরা অনুসরণ করো, ওয়ালা তাবতাদিউ তোমরা বেদাতি কাজ করিও না, নতুন কিছু করিও না, ফাকাদ কুফিতুম তোমাদের জন্য এটি যথেষ্ট। আরে নবীর অনুসরণ করা যতটা নবী দিয়েছেন ওইটাই যথেষ্ট? পাঁচ অক্ত সালাত পড়ছেন, তাকবীরে তাহরিমে দিয়ে শুরু করছেন, সালাম ফেললেন, যথেষ্ট? আরে আলাদা মোনাজাত করে আবার জান্নাতে যাওয়ার চেষ্টা করা মানে আপনি রাস্তা হারিয়ে ফেলতে যাচ্ছেন আপনি? না, এরকম কাজ করবেন না। দুটো ঈদ দিয়েছেন, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এই দুটো ঈদ করায় আপনার ঈদের ক্ষেত্রে কফিতুম যথেষ্ট? ঈদের মিলাদুন্নবী করে জান্নাতে যাওয়ার চেষ্টা করে তো দলালা গুমরাহি, আপনি রাস্তা হারিয়ে ফেলছেন, রাস্তা হারিয়ে ফেলছেন। সমাজ ভাতৃমন্ডলী, ফাকাদ কফিতুম, তারপরে বলছেন কুল্ল বিদাতিন দলাল, প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সিলসিলা, ওস্তাদের সিলসিলা ইবনে মাসউদ পর্যন্ত পৌঁছেছে। আপনি ইমাম আবু হানিফার ওস্তাদের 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 আদর্শকে যদি না মানেন তারপরেও আপনি হানাফি থাকলেন, আর আমি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে ভয় মানছি, তার সাথে অন্য না ইমাম কেরামদেরকে মানছি, তার ওস্তাদকে মানছি, তার ওস্তাদের ওস্তাদকে মানছি, যেগুলো কোরআন সুন্নাহর কথা অবশ্যই মানছি আমি শ্রদ্ধার সাথে, তারপরে আমি ইমাম আবু হানিফার অনুসারী হইতে পারলাম না? না, এভাবে ধোকা দিয়েন না মানুষকে, নাম ভেঙে খাবেন না, কাজ করে খান আপনি, সঠিক কাজ করেন, সঠিক আদর্শ উপর এসে সত্যিকার খাঁটি হানাফি হন। আপনি জালিয়াতি করবেন না, হানাফি সাফি মালিকি নামগুলি ব্যবহার করে আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। তাওরানিতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটি রয়েছে, মুয়াজ্জামে কবীর, নবম খণ্ড, 154 পৃষ্ঠা। উমাইর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি উমাইয়া বংশের যুগে এসেছেন, জুলম অত্যাচারের মাঝখানে এসেছেন, কিন্তু তিনি খলিফার আসন ছিলেন, এত নাই পরায়ণ বাদশাহ ছিলেন, আমিরুল মুমিনিন। তিনি একবার বলেন, লিখে পাঠান, আম্মা বাদ উসিকা বি তাকওয়াল্লাহ, আল্লাহ, আল্লাহকে ভয় করা, তাকওয়ার ওসিয়ত করছি, ওয়াল ইখতিসার ফি আমরিহি, এবং আল্লাহর নির্দেশ মানাতে ক্ষান্ত হওয়ার উপদেশ দিচ্ছি, অত্ববত্তে বাই সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মানার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সুন্নতের অনুসরণের উপদেশ দিচ্ছি। তো উপদেশ হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সুন্নতের অনুসরণ করবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাই এর এই রকম উক্তি রয়েছে, সুন্নতের পাবন্দির ক্ষেত্রে আর বিদাতি রয়েছে থাকার ক্ষেত্রে। একটি উক্তি আর বলি, ইমাম শাফি রাহমাহুল্লাহ তিনি বলছেন, মান ইস্তাহসানা ফাকাদ শারা, মান ইস্তাহসানা, কেউ যদি ধর্মের নামে কোনো কিছুকে ভালো মনে করে, ইস্তাহসান মুস্তাহাব মনে করে, কিন্তু আল্লাহ মুস্তাহাব বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাহাব বলেন, ইস্তেহসান পছন্দ করেন নি, ফাকাদ শারআ, সেই ব্যক্তি শরীয়ত রচনা করলো, সে শরীয়তের প্রণয়ন করলো, সে শরীয়তে কোনো কিছু ঢুকিয়ে ফেলল। আল মুহাল্লা ইবনে হাসান রাহমাতুল্লাহ আলাইহ যে প্রসিদ্ধ কিতাব তাতে এই কথাটি রয়েছে। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহ বলছেন, বিদআত যারা করে তারা কি ক্ষতি করে? যেমন অনেকেই বলেন যে ভালো আমার মন্দ কি কাজ করলাম, আমি কি ক্ষতি করলাম, কি ক্ষতি করলে অনেক ক্ষতির দিক রয়েছে, তার মধ্যে একটি ক্ষতির দিক এখানে ফুটে উঠেছে। ইমাম মালিক রাহমাতুল্লাহ বলছেন, মানিম তাদা ফিলিসার বেদাতান, কেউ যদি ইসলামে কোনো বেদাত করে, ইয়ারাহা হাসানা, এবং সেটাকে ভালো মনে করে, বেদাত মনে করলো আর কি মনে করলো, সেটাকে ভালো মনে করলো, মানে বেদাত কিন্তু বেদাতে হাসানা, কাজ কোনো মন্দ তো করি, ভালোই করছি, তাহলে সে কি করলো, ফাকাদ জামা আন্না মুহাম্মাদান খানার রেসালা, তাহলে তার ধারণা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেসালা পৌঁছাবার ক্ষেত্রে খেয়ানত করেছেন, তাকে যেভাবে পৌঁছাতে বলা হয়েছে, পূর্ণ করতে বলা হয়েছিল, পূর্ণ করেননি, কারণ আল্লাহ কি বলছেন, আকমাল তো আমি পুরা করেছি, আর আপনি তাতে ঢোকাচ্ছেন, তার মানে আল্লাহ পুরা করেছেন আর আপনি ঢোকাচ্ছেন, তাহলে মাঝখানে কে খেয়ানত করেছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পুরা করেননি, কার রাসূলকে দিয়ে তো আল্লাহ পুরা করতে চেয়েছেন। তো রাসূলুল্লাহ যদি পুরা করে দিয়ে থাকে তাহলে আমার আপনার অধিকার কত, আমার কোনো অবকাশ নাই, রাস্তাই তো খোলা নেই। আর যেই ব্যক্তি বেদাতকে ভালো বেদাত মনে করে করে, সেই ব্যক্তি মনে করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু খেয়ানত করেছে, অসম্পূর্ণ ছেড়ে চলে গেছেন বা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, যে দায়িত্ব আল্লাহ দিয়েছে দায়িত্ব পূরণ করেননি। এবং সাথে রহমতুল ইতিসামে এই উক্তিটি রয়েছে। এছাড়া বহু উক্তি রয়েছে আইমা কেরামদের, একটি আল্লাহ ইব্রাহিমুল্লাহ অনেকগুলি উক্তির মধ্যে একটি বলি, সন্না হাদিস কাকে, সুন্না আর হাদিস কি জিনিস একটু ধরতে হবে, শুনেন। তিনি বলছেন, এজা সাহাল হাদিস ও ফাহুয়া মাযহাবি, যখন সহি হাদিস কোথাও পাবে সেটা হচ্ছে আমার মজহাব। তা আবু হানিফার মজহাব কি তাহলে? যদি দেখা যায় যে ফেকার কিতাবে সেই হাদিসের খেলাফ কোন ফতোয়া আছে তাহলে ফেকার কিতাবে ভুল হইতে পারে, কারণ ইমাম আবু হানিফার মজহাব হচ্ছে হাদিস, সুতরাং হাদিসের দিকে আপনাকে চলে যেতে হবে। তাহলে এই যে কিছু বক্তাদের ধোকাবাজি, যে সুন্না মানতে হবে হাদিস মানতে হবে না, ইমাম হানিফা তো হাদিসই মানতে বলেছেন ভাই, এজা সাহাল হাদিস দিকে বলে, এজা সাহাদি সুন্না তো ফাহুয়া মাযহাবি, সুন্নাত সহি হইলে মাযহাব, এজা সাহাল হাদিস ও ফাহুয়া মাযহাবি, যখন সহি হাদিস পাবে সে কি হবে আমার মাযহাব। আলোচনা শেষে আরেকটি কথা বলবো, যখন বিদাত করা শুরু হয় মুসলিম সমাজে তখন মানুষের জন্য আসল ইসলামটা খুঁজে পাওয়া বড়ই মুশকিল হয়ে যায়, আর সেটাই বর্তমান যুগে হচ্ছে, কোথাও গিয়ে আসল ইসলাম খুঁজে পাওয়া বড়ই মুশকিল। মার্কেটে যেমন ভেজাল মাল সামান আসায়, জানি না আপনাদের এখানকার মার্কেট, কিন্তু সৌদি আরবের মার্কেট বলি বা মিডল ইস্টের মার্কেট, মেডিয়ান চাইনার সাথে, আগে যে মেডিয়ান জাপান পাওয়া যেত, লেখা আছে জাপান, হ্যাঁ, কিন্তু যদি পরিচিত মানুষ যারা আমাদেরকে ভালোবাসে বলে দেশে জাপান লেখা আছে, কিন্তু জাপান না, চাই সব চাই না, সোজা তো সব চাই না, জাপান লেখা আছে কোরিয়া, বুঝতে পারছেন। তো এইরকম ভেজাল আসলো কিসের ক্ষেত্রে? ইসলামের ক্ষেত্রে। কোথেকে আসলো? এই বেদাতের ছড়াছড়ির কারণে। এই বেদাতের রাস্তাকে যদি বন্ধ রাখা হইতো, বেদাতকে যদি আমরা কোনো সুযোগ না দিতাম, বিদাতি আলেমদেরকে কোনো সুযোগ না দিতাম, তাহলে আমাদের সামনে এত ভেজাল ইসলাম আসতো না, যেখানে সহি ইসলাম খুঁজে পাওয়া মুশকিল। বাংলাদেশ আমাদেরকে ছুটি যান যারা সহি নতুন নতুন হেদায়েত আছেন, শেখ ইসলামিক লাইব্রেরি তো মেলা, বাইতুল মোকাররমের কাছে গেলে তো শুধু লাইব্রেরি আর লাইব্রেরি, লাইব্রেরি আর লাইব্রেরি, কুতুবখানা তো, কিতাব কোন কিতাব কিনবো, কিতাব আর কিতাব কোন কিতাব কিনবো, ওখানে তাবিজেরও কিতাব আছে, এমনকি জাদু মন্ত্র কিতাব আছে, মকসুদুল মুমিনের জাদু পর্যন্ত, সেহের পর্যন্ত আছে, নিয়ামুল কোরআন, সুলেমানি নকশা, নাম শুনেছেন কি না, নকশা সুলেমানি, সুলেমানি নকশাতে সেহের জাদু পর্যন্ত আছে, চেহেল কাপ হচ্ছে সেহের জাদু, চেহেল কাপের একটি মন্ত্র আছে 40টা কাপ দিয়ে, এগুলো হচ্ছে সেহের জাদু, এগুলো আমাদের তো ধর্মীয় পুস্তক, এগুলির মাঝখানে যদি সহি বুখারি মুসলিম রিয়াজুস সলিহ থাকে তো আপনাদের মতো লোক গিয়ে কোনটা বা কিনবে? এত চমৎকার শর্টকাটে বালা মুসিবত সব দূর হয়ে যাবে। নাল শরীফের ফজিলত আমি একবার পড়ে দেখলাম, নাল শরীফের এত বেশি ফজিলত যে কোরআন হাদিসে কোরআনের এত ফজিলত কোথাও নেই। সেই নাল শরীফ আসল যদি নবী সাল্লাল্লাহু আলাইহি স্যান্ডেল জুতা হইতো তাও হইতো, আসল না, শুধু ছবি যে ফাজাইল ও আমলের উপরে দেওয়া আছে, আর নাহলে অন্য কোন ধর্মীয় পুস্তকের উপরে একটা ছবি আছে খড়মের মতো, খড়ম বুঝুন তো, হ্যাঁ, কাঠের খড়মের মতো ছবি কেউ দেখেছেন? ওইটার নাম দিয়েছেন নাল শরীফ, নাল মানে স্যান্ডেল বা জুতা, স্যান্ডেলকে নাল বলে, হ্যাঁ, এজা জুতা, নাল তার সাথে সাথে শরীফ হয়ে গেল, কারণ সেটা দাবি করা হয়েছে এইরকমটা ছিল রসুল্লাহ সাল্লামের স্যান্ডেল জুতা বা খড়ম। তো ওই রকম করে আমরা যেহেতু ছবিটা দিয়েছি কিতাবের ওপর, সেজন্য এই নালটা হয়ে গেছে কি নাল শরীফ। এই নাল শরীফটা যদি বাড়িতে রাখেন বা বিভিন্ন কিছু করেন বা ধুয়ে পাইতনি খান, তাহলে এমন এমন ফায়দা লাভ আছে যে কোরআনের কোন আয়াত এত ফায়দার কথা কোরআন হাদিসে নেই। এর মাঝখানে এত ভেজালে আসল ইসলাম খুঁজে পাওয়া বড়ই মুশকিল। এ হয়েছে বিদাতকে আর বিদাতীদেরকে সুযোগ দেওয়ার জন্য আল্লাহ যেন আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, এবং সুন্নতের রাস্তাকে আল্লাহ যেন প্রশস্ত করেন,
বিদাতের রাস্তায় বিদাতীদের রাস্তাকে সংকুচিত করেন এবং তাদেরকে ভালোটা বোঝার যেন তৌফিক দান করেন এবং তাদেরকে অন্তর থেকে আহ্বান করছি যে আল্লাহ যেন তাদেরকেও কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার তৌফিক দান করেন। আমরা যদি আমাদের কথার দিকে ডাক্তার মন্দ হইতে বলতাম তাহলে বলতেন ভুল, আমাদের কাছে আলেম আছে আপনারাও আলেম। হ্যাঁ না না, আমরা আমাদের দিকে ডাকি না, আমরা ডাকছি ইরাল্লাহ, কোরআন কারীমের কাছে আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিসের কাছে আসুন, আমাদের কথাগুলির পিছনে দলিল আছে কিনা একটু তলাশ করুন, আর তলাশ করার পর যদি দলিল থাকে তো সেটা মেনে চলুন। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন, সংশোধন করার তৌফিক দান করেন। যদি আমি ভুলে থাকি তো আল্লাহ যেন আমাকে সংশোধন করার দ্রুত তৌফিক দান করেন, আর যদি অন্য কোন মুসলিম ভাই বোনেরা ভুল পথে থাকে তাহলে তাদেরকে আল্লাহ সংশোধন করার যেন তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের এই মসজিদে তৌহিদ সম্পর্কে 5 মিনিট একটু কথা বলবো, ভাইয়েরা আমাকে বলেছেন মসজিদে তৌহিদ যে হাইট ম্যানচেস্টারে, এই মসজিদ ইউকেতে বাঙালি সালাফি আহলে হাদিস সহি আকিদার সবচেয়ে বড় মসজিদ, সহি আকিদার সালাফি বাঙালি বাংলা ভাষীদের সবচেয়ে বড় মসজিদ, আরবি বা অন্যান্য ভাষাভাষীদের বড় মসজিদ আছে সহি আকিদার, কিন্তু এই মসজিদের গোটা যুক্তরাজ্যে সবচেয়ে বড় বাঙালি সালাফি সহি আকিদের মসজিদ। আপনারা হয়তো অনেকে জানেন আলহামদুলিল্লাহ, অনেকে হয়তো এটা জানেন না, সেটা জানিয়ে দেওয়া ভালো হবে। আর এই মসজিদটি অনেক চেষ্টা করে মাশা আল্লাহ তালা বিশাল বিল্ডিং যার অর্ধেকটা বা তার কম শুধু খোলা হয়েছে, বাকিটা বাকি আছে, যেহেতু ওতে অনেক কাজ বাকি আছে এবং অনেক পরিকল্পনা আছে, অনেকগুলি কর্মসূচি আছে, অনেক টার্গেট আছে যেগুলি তারা পুরা করতে চাইছেন। এই মসজিদের যেসব কর্মকর্তা ভাইয়েরা বিশেষ করে নজরুল ইসলাম ভাই আর মহিব ভাই, তাদের সাথে আমার মনে হয় 2010-এর আগে আমার পরিচয়, আজকে 2019 10 বছর আগে থেকে পরিচয় আলহামদুলিল্লাহ। আর ওনারা বহুবার চেষ্টা করেছেন আমাকে নিয়ে আসার, কিন্তু আল্লাহ রুজি রাখেননি, এতদিন পরে রুজি রেখেছেন, এ নিয়ে হয়তো কল্যাণ আছে, তো এখানে আলহামদুলিল্লাহ পৌঁছেছি। ওনারা সবসময় বলতেন গত বছরও দুবাই গেছিলেন দুই ভাই, তার মধ্যে এক মহিব ভাই ছিলেন নিজাম ভাই, তারা বলছেন শেখ, আরেক আরেক দল গিয়েছে কিছু ইউকে থেকে, তারা বলছে শেখ আমাদের কাছে ওই লন্ডনে আসতে হবে, তো ওনারা বলে শেখ আমরা কিন্তু 2010-12 থেকে লেগে আছি ওই তখন থেকে আপনাকে নেওয়ার জন্য, তো এখানে আসতে হইলে প্রথম আমাদের এখানে আসবেন আর তারপরে অন্য কোথাও যাবেন, তো আলহামদুলিল্লাহ সেইভাবে আল্লাহ এখানে নিয়ে এসেছে। দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আর অন্যান্য এলাকায় গুরুত্বপূর্ণ এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন যেন পৌঁছার তৌফিক দান করেন, আর যদি সশরীরে নাও পৌঁছিতে পারি সামনাসামনি দাওয়াত নিয়ে তাহলে আল্লাহ যেন অনলাইনে বা বিভিন্ন ভাবে যেভাবে হোক না কেন আল্লাহ যেন আমাদের কোরআন সুন্নাহর কথা যদি এগুলো হক কথা হয় তাহলে পৌঁছাবার জন্য আল্লাহ ব্যবস্থা করে দেন এবং এতে আল্লাহ যেন বরকত দান করেন। এই মসজিদটি একটি দাওয়াতি মার্কাজ হবে ইনশাআল্লাহ, আর হচ্ছে আলহামদুলিল্লাহ শুরুতে রয়েছে, তো অনেক কাজ বাকি আছে, অনেক কাজের চেষ্টা করে যাচ্ছেন, আর অর্থ ছাড়া ধন সম্পদ ছাড়া কোনো কাজ হয় না দিনের কাজের ক্ষেত্রে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম দিনে আসলেন প্রথম কাজ ছিল মসজিদ বানানো, সেখানে মসজিদের প্রয়োজন, পানির প্রয়োজন, এছাড়াও যে হাফিজাবিল্লার জন্য সাহাবারা কিভাবে উদার চিত্তে তারা তাতে অংশ নিয়েছেন এসব কথা আশা করি আপনাদের জানা আছে। সেই জন্য আপনাদের কাছে ভাইরা বা ভাইদের পক্ষ থেকে আমি অনুরোধ করছি এই মসজিদ ইউকেতে আমার মসজিদ, কারণ এখান থেকে ইনশাআল্লাহ তাআলা যেই আকিদা এবং মানহাজ আর দাওয়াতে আমি বিশ্বাসী আর যে যা সৌদি আরব থেকে শেষ লেখা পড়ার পরে আমি বুঝতে পেরেছি এটি হচ্ছে হক, সেই হকের দাওয়াত ইনশাআল্লাহ তাআলা গোটা ইউরোপে প্রসারিত হবে, প্রচারিত হবে, আল্লাহ যেন এটাকে মোবারক মার্কাজ হিসাবে কবুল করেন, কেন্দ্র হিসাবে কবুল করেন। সুতরাং এর সাথে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। ভাইরা কিছু কথা হয়তো এই বিষয়ে বলবেন, আমি কোরআন এবং হাদিসের দলিল আর বেশি কিছু বলবো না, দান খায়রাত বা সাদাকা বা সহযোগিতা আল্লাহ রাস্তায় খেদমতের ক্ষেত্রে আগামী কালকে এই বিষয়ে আলোচনায় আছে, দিনের ক্ষেত্রে কুরবানি, সুতরাং আপনারা মুক্ত হস্তে এখানে অংশ নেবেন, যে যেমনটা পারবেন অংশ নেবেন, কেউ একসাথে জরুরি নাই, কেউ হয়তো মান্থলি অংশ নিতে পারে, যেমন সৌদি আরব আলহামদুলিল্লাহ দাওয়া সেন্টারগুলিতে
আপনার মান্থলি আপনার মাসে মাসে অল্প করে আপনি শেয়ার করছেন, কিন্তু প্রতি মাসে আপনার একটা শেয়ারিং রয়েছে, একটা অংশ আপনি দিচ্ছেন ফিসাবিলিল্লাহ, এর মাধ্যমে দাওয়ার কাজ হচ্ছে। এখান থেকে ইনশাআল্লাহ তাআলা সহিহ কোরআন সুন্নাহ দাওয়ার কাজ হবে। আল্লাহ যেন তাতে আপনাদের সকলকে অংশ নেওয়ার তৌফিক দান করেন। কেউ এলম দিয়ে অংশ নেবেন তো কেউ শ্রম দিয়ে অংশ নেবেন, কেউ চিন্তা চেতনা দিয়ে অংশ নেবেন, কেউ মেহনত পরিশ্রম দিয়ে অংশ নেবেন, কেউ ধন সম্পদ দিয়ে অংশ নেবেন। আল্লাহ যেন আমাদের সার্বিক সহযোগিতার তৌফিক দান করেন। পরস্পর সহযোগিতা করবো। জাযাকুমুল্লাহ খাইরান ও সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। English, Bangla, Sileti, forgive me for this. I'm here for a concise, shonkipto, kori khuili muamra situation. Alhamdulillah, you know, amra, you know, most of the brothers, well, 99% amra Bangali, Bangali Salafi Bayan. Amra, alhamdulillah, give or take maybe a few years, 20 years, dori, alhamdulillah, amra yi dawato asi. Amra start korsilam, we used to rent a house, amra, আমরা ওটা করছি আফটার আ ফিউ ইয়ার্স, মেবি 7 বছর আমরা কন্টেনার ফুল হয়ে আইন আলহামদুলিল্লাহ অনেক তরস করছি, আমরা ইন অনেক শুয়ে খাইছি কন্টেনারের মাঝে। আর ইউনো দেখবে ফ্রম দ্য নর্থ টু সাউথ আমরা ইউনো দায়ী হল আমরা আইছি, তারা ইউনো দার্স বিষয় ইউনো লেসেন্স দিয়েছেন আলহামদুলিল্লাহ ফুল হইত। ফ্রম ডে ওয়ান ইভেন আমরা সবাই গোর আছি, আমরা মহিলা হস্তরে আমরা চান্স নিছি, আমরা ডিফারেন্ট টাইম আইতাম, তারা ডিফারেন্ট সাবিত দাম, তারা টাইম দিতাম, আমরা তারা স্পেন্ড করতাম ইউনো তারা হিতাম, আমরা বাঙালি সিস্টেম যখন। এরপরে এই মসজিদ আই আলহামদুলিল্লাহ ফুল, আমরা অনেক ইভেন মদিনা শরীফ থেকে স্কলার যখন আইসন যারা নানি মসজিদ নবী টিচিং করেন তারাও আইসন আমরা মসজিদ। সো ফিউ ইয়ার্স অ্যাগো কাট দ্য লং স্টোরি শর্ট, আমরা ইউনো অপরচুনিটিস অফ বিল্ডিং কিনতাম আমরা, বিকজ আমরা ওভারফ্লো ওই কি আমরা জায়গা হয় না, বাট কনসিডার করতে হবে একটা আমরা মোস্ট আমরা কংগ্রিগেশন ইয়ং সার্ভন, তারা কলেজে যায় newly come start for same, but amra to you know it was very difficult for us to buy this place. Amra ekta kinchi 300,000 diye amra kinchi, and the situation here, this was about 2 years ago, situation now is amra 300,000 diye kinchi and we finished. Amra you can see the situation, amra eta false wall ekta lagaisi inside, you know isak thik aro boro, so one piece er shomoy maybe you can have 1200 people in just this floor. আপনারা আমরা যদি খুলিয়া দেখি আপনারা সব টুইস বা এটা কত বড় বিল্ডিং, এটা যদি লন্ডনে থাকতো এই বিল্ডিং 10 মিলিয়ন পাউন্ডস ইট উইল কস্ট। বাট আমরা আলহামদুলিল্লাহ ইউনো সালাফি দাওয়া হায়দ্রাবাদ ইজ ভেরি স্ট্রং, ইটস অ্যাট দ্য টপ, কোরআন এন্ড সুন্নাহ দাওয়া আমরা রাস্তার মাঝে মাঝে স্টপ করি আলহামদুলিল্লাহ, আমরা না কই প্লিজ টেক মাই চিলড্রেন প্লিজ ইউনো আপনার তৌহিদ দেখাও কা সুন্নাহ দেখাও কা। আমরা সিস্টার্স ক্লাস আইজ মনে হয় 12-13 ইয়ার্স ধরে আমরা সিস্টার্স ক্লাস চলে কন্টিনিউ, তারা ইউনো বুকস করা তাফসীর করা অল দিস এডুকেশনাল অ্যাক্টিভিটিস তারা কন্টিনিউ করে করা আসেন, আমরা মাদ্রাসাই আছে, বাট ইউনো আমরা সাইরাম এটা এটা সকল আমরা এক্সপ্যান্ড করতাম, সো এভরি ওয়ান ক্যান বেনিফিট, আস্তা ঠান্ডে বেনিফিট করতে পারবা। সো একটা লাগে আমরা ইউনো আমরা তো জানেন তো আমরা খেয়ে আমরা হেল্প করবো ওনলি লাইফ মাইন্ডেড পিপল, যারা কোরআন এন্ড সুন্নাহ দাওয়াতের লোভ আছে তারা দিলের মাঝে তারাও হেল্প করবা, নাহলে তো আর ইউনো যারা নানি বিদ্যার্থী মানুষ তো তাহলে তো আরো দোয়া করবো তারা আপনার প্রবলেম হইতো, তারা কাউন্সিলর মাঝে কমপ্লেন দিছে, তারা আলহামদুলিল্লাহ আপনার ইউনো আমরা দাওয়াত কন্টিনিউ ফ্লারিশ হয়েছে আলহামদুলিল্লাহ, আমরা স্টার্ট করছি 5-10 পিপল না আমরা ঘুমার মাঝে আপনার লাস্ট লাইন পর্যন্ত যায়নি। সো প্লিজ ইউনো আপনারা ইউনো দুই তিন কথা আমরার ইমাম শেখ উবাইদুল্লাহ তাই মদিনা গ্রাজুয়েট তাই শেখর ছেলে তাই ফিউ ওয়ার্ডস হই বা টু এনকারেজ ইউ প্লিজ ইউ নো যখন পারেন আপনারা আমরা হেল্প করবা ক্লেজ উই ডো উই ওয়ান্ট ইউ টু হেল্প দিল থেকে আমরা হেল্প করতা ইটস নট লাইক যে ইউ নো ইটস গুড ইউ নো ইভেন ওয়ান পেন্স ইন দ্য ওয়ে অফ আল্লাহ আল্লাহ দিস ইন আ ল্যান্ড নেচার করে এটা কত বড় কথা, আপনারা সাইরা দিল থেকে ইউ নো সামথিং ক্লেজ করি আপনারা ইউ নো সুপোর্ট করবা এটা আমরা শেখ শেখরে আনছি 8 বছর ধরে
আমরা কইছি টু বি অনেস্ট শেখ আমরা 10 বছর থেকে আরো বেশি জানি বাট শেখ আইসো পয়লা কত বছর ডিনাই করছিল ডিক্লাইন করছিল আমরা দেখি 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 গ্যা বুঝাইছি গেছি ফোন করছি কন্টিনিউ বাট ইনশাআল্লাহ উনি আইসো দ্য ডোরস ওপেন উনি আমরা ওখান থেকে বেস করি ইনশাআল্লাহ আমরা ইউ নো বাংলা ল্যাঙ্গুয়েজের মাঝে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব একটা বেস মানাইতাম আর অনেক ভাই এন্ট্রা গেছি ইউ নো ফ্রম লন্ডন অর ডিফারেন্ট ডিফারেন্ট টাউন থেকে এসে আমরা ইউ নো এখন আজন সহযোগিতা করিয়া ইনশাআল্লাহ উই উইল ফ্লারিশ দ্য দাও ইন দ্য বাঙালি কমিউনিটি আস আস লাইক গো 10 ইয়ার্স অর মাঝে মেবি ইনশাআল্লাহ মেবি 2030 সিটিজ বাঙালি মসজিদ দখল নাই নি সুন্দর ফ্রি ইউ নেভার নো আর এটার অবদান আমরা থাকব বিকজ আমরা এটার মাঝে ইউ নো কন্ট্রিবিউট করছি হেল্প করছি আমরা এটা ফাউন্ডেশন ক্রিয়েট করছি সো প্লিজ ইউ নো যেটা কথা বলবা আমরা যেটা বেশি কথা না লম্ব করে কেন আমাদের কোয়েশ্চেন আনসার আছে সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি মা নাকাসাত সাদাকাতু মিন মাল যে কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দান খেরাত করে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন তার জন্য কম করেন না তার ধন সম্পদে কিছু কম হয় না আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করেন এবং নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সময় বলেছেন মানুষের সামনে দান খেরাত করা আর এটা হচ্ছে মসজিদ তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি মান বানা লিল্লাহি বাইতান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য মসজিদান বানিয়েছে বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর বানাবেন সেটা দুনিয়াতে যদি সে মসজিদ বানায় এটা আমাদের মসজিদ আছে কিন্তু সেটাতে আমাদের অনেক কিছু দরকার আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের অনেক ক্লাস করতে চাইছি আমরা যেটা হচ্ছে ইসলামিক শিক্ষার জন্য সেটা উইকেন্ডে হবে দুই দিন ছেলে মেয়েদের জন্য এইভাবে অনেক কিছু প্রোগ্রাম আছে যেগুলো করা যায় না বিশেষ করে কিসের জন্য পয়সার শর্টের জন্য সেই জন্য আমি আপনাদেরকে বলবো কি আপনারা কিছু হেল্প করবেন এই এই যেটা হচ্ছে সালাফি একটা মসজিদ এই কান্ট্রিতে বাঙালিদের জন্য আর এই হাইটে আমাদের অনেক 10,000 বাঙালি আছে এই শুধু হাইট টাউনে কিন্তু কয়েকজন আসে এই সালাফি মসজিদে নাই কেউ আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কেন কম সবসময় আমরা সালাফি কম আর এই এই সময় হয়েছে যে বাঙালি পুরো ইউকে থেকে আপনারা এসেছেন বিভিন্ন টাউন থেকে এসেছেন কিসের জন্য এই সালাফি সালাফিদের একটা মসজিদ আছে সেই জন্য আপনারা এসেছেন তো আমি রিকোয়েস্ট করছি আপনাদের আপনারা যেন কিছু হেল্প করেন আর কিছু যেন দেখে যান এদিকে কেমন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন আপনাদেরকে যেন জাযা খায়র দান করেন আল্লাহু আলাম জিকে এখন কিছু দিতে পারেন আমরা মানে চাইছি কি মানুষের সামনে শুধু একজন আপনারা কিছু শুরু করেন যে কিছু দিতে পারেন অসুবিধা নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেছেন সাহাবায়ে কেরামের সামনে তখন সাহাবায়ে কেরাম আস্তে আস্তে যুদ্ধ তাবুকের যুদ্ধ এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কিন্তু মানুষের সামনে দেওয়া হচ্ছে সবচেয়ে বেশি ভালো কে হাত তুলে বলতে পারবেন যা কিছু দিতে পারেন জি ইসলামিক একটা জিনিস দান খেয়াল তার জন্য নেকি এবং তারপরে যারা যে আসবে তাদের নেকি হবে আচ্ছা ইনশাআল্লাহ আমরা ইউ নো এটা লেট করতাম না বিকজ আমরা কোশ্চেন আনসার স্টার্ট হলি না সো জাস্ট আ ফিউ মিনিটস ইনশাআল্লাহ ইউ নো ইফ ইউ ক্যান প্লে ইট আমরা ইউ নো ব্রাদার হল আব্দুল্লাহ নানি দ্যাট কাম টু ইউ ইউ নো ইফ সাইন সাইন আস দেন উই প্লে করতাম ইউ নো তারা ডিটেইলস নি বানে আপনার কাছে কি প্লিজ ইফ ইউ ক্যান ওকে না উই ওয়ান্ট নানি আপনারা ইউ নো ইনশাআল্লাহ ইউ নো অনেক দিন পারেন না দিতা পরে দিবানে ইউ নো আমরা ডিটেল দিব বাঙ্ক ডিটেল দিব আপনারা দিন নানি একটা কিছু আমরা ক্যাচ করতে পারো ইউ নো ইনশাআল্লাহ আছে না সব
আসল মানুষ ইনশাআল্লাহ কিন্তু আমরা ইজ এ রিয়েল নিড এটা আসলে নো কসমেটিক না রিয়েলি আমরা লাগে নো আমরা উইভন লিগট ওভার আমরা যত থাকে ও এর চেয়ে বেশি মানুষ আছে আমরা যদি মাত বাট উইভন লিগট ইউ নো টু টয়লেটস থ্রি টয়লেটস তিনটা ওসখানা জায়গা বিকজ আমরা এটা ফ্যাসিলিটেট করতে পারলাম না তো বলুন আমরা সকল ইউ নো ফাইনান্স ইজ ফিনিশড Inshallah, if you just give 5 minutes, inshallah, I'm going to question and answers. Rakhi. Like, yesterday, I'm not, lecture was 1.5 hours of frequency. Our question and answer short, we say, Manush, you know, size star of question and answer, Manush, so this today, I'm going to do inshallah. Zakullah, I'm going to do inshallah. Brothers, can you take care of our head? Brothers, you know, £1,000, £500 is really nothing for this dawah. This dawah is more important, amra lagi na amra life taki. Because, you know, Quran and Sunnah, Tawhid and Dawah, as all manusha, khanku shekhe hoisla, you know, as all manusha, kiba weakness takhto pare, you know, জিনশর মাঝে বাট হে কোরআন এন্ড সুন্নাহর মাঝে আছে তৌহিদ তার ভিতরে আছে হি ইজ বেটার দ্যান দ্য পারসন যে কো বিদাতর মাঝে আছে শিরকর মাঝে আছে তো হে শিরকর মাঝে ফির ফিক্সা হয়ে গেছে বাট এজ অ মানুষের তৌহিদের মাঝে যখন থাকে আর তার মাঝে ভুল ত্রুটি থাকে হি ইজ ফার মোর বেটার সো দিস নাও ইজ মোর বিলভড টু আস দ্যান আওয়ার লাইভস সো প্লিজ ইফ ইউ ক্যান হেল্প আস ইনশাআল্লাহ Give another 2 minutes, inshallah. inshallah, you know, usually I'm not, no other time, half past 9 today, ask for my channel to call me, I'm ready, inshallah, long time for question and answers, both of those, leaflet from other, but let it be, account number, you know, if you can, from the sister's side, you know, as we told the sisters of all, you know, if you can't collect anything or get some pledges, it will be very good, inshallah. Oh, leaflet diya dira bhaiye, dekhba ne, oh, leaflet ro maje picture ase khoto boro ei masjid. Khoto boro jaga ekhono. Inshallah, if you have any questions and answers, we'll start taking your questions. Okay, inshallah. আমরা question answer start করি. Thank you.
Assalamu alaikum. Balagan unadi kamadi mukashata tuza tuza. Eta kitsune tuzu na kieta oko kitsune kushinda. بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين أما بعد প্রথম প্রশ্ন ভাই করেছেন যে বালাগাল ওলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসানাত জামিউ খিসালি এটা কি কোন দুরুদ না এটা কোন দুরুদ নয় এটা কোন কোন হাদিসে নেই যুইফি আমাকে মওজু হাদিসের কিতাবে নেই এটা বানানো শেখ সাদি ফারসি একজন কবি তার একটা কবিতা যে কবিতার অর্থটা আপনাদেরকে বলে দিই আরবি যা বালাগাল ওলা বে কামালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু গুণগান গাওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলা মানে সর্বোচ্চ স্থানে পৌঁছেছেন বে কামালিহি তার কৃতিত্ব দ্বারা তার কামাল তার যোগ্যতা দ্বারা যেমন মনে হয় আপনাদের কি কথা ঠিক আছে না ভুল রাসূলুল্লাহ বালাগাল ওলা যদিও এটার ব্যাখ্যা করেন যে সর্বোচ্চ মানব জাতির মধ্যে সর্বোচ্চ স্থানে পৌঁছেছেন তাহলে ঠিক আছে এখানে থামিয়ে দেন তাহলে কিন্তু যদি বলে সর্বোচ্চ স্থানের মানে আনলিমিটেড তাহলে তো রবের স্থানে পৌঁছে দিবে না তো এতে শিরকের গন্ধ আছে এটা সুফিদের বানানো যেন সুফিদের মাঝে তো কোনো লিমিটেশন নেই যে কোনখানে গিয়ে আল্লাহর হক শুরু হয়ে যায় বান্দার ওখানে পৌঁছিতে পারে রসুল পৌঁছিতে পারে না তো এই বিষয়গুলি নেই তাদের বালাগাল সর্বোচ্চ স্থানে পৌঁছেছেন বেকামালিহি তার যোগ্যতা দ্বারা নবী সাল্লাল্লাহু তার যোগ্যতা দ্বারা পৌঁছেছেন না আল্লাহর রহমত দ্বারা জি আল্লাহর ফজল দ্বারা আল্লাহ কোরআনে কি ইরশাদ করেছে ওয়া কানা ফাযলুল্লাহি আলাইকা আযীমা হে নবী তোমার উপর আল্লাহর মহান ফজল করম রয়েছে আল্লাহর ফজলে তুমি রাসূল হয়েছে মানুষ সারা জীবন যদি সেজদায় পড়ে থাকে সারা জীবন সেজদায় পড়ে থাকে ইবাদত বন্দেগীতে পড়ে থাকে তবুও কেউ নবী রসুল হইতে পারবে না তার যোগ্যতা দ্বারা দিনদারি তাকওয়ার শেষ সময় যদি পৌঁছে যায় জহুদ তাকওয়ায় তারপরও কোন ব্যক্তি নবুয়তের সালাত পৌঁছতে পারবে না তো নবুয়তের সালাত হচ্ছে আল্লাহর খাস রহমত খাস ফজল করম অনুগ্রহ যা স্পেশাল আল্লাহর দান তাহলে বালাগাল গোলা বেফজলিল্লাহ বলা উচিত ছিল লাইসা বিকামালি আল্লাহর ফজল করমে তিনি নবুয়তের সালাতের সর্বোচ্চ স্থানে মানে সবচেয়ে শ্রেষ্ঠ রাসূল তিনি এটা বলা যেতে পারে কিন্তু বেকামালি বেকামালি রাসূলুল্লাহ নয় তারপরে বালাগালুলা বেকামালি কাশাফাত দুজা বেজামালিহি অন্ধকার কে তিনি দূর করে দিয়েছেন তার সৌন্দর্য দ্বারা এই যদি অলংকারই নেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর ছিলেন আর এই সৌন্দর্য শুধু শারীরিক বা সৌন্দর্য দিয়ে নয় তার দিনের দাওয়াতের সৌন্দর্য দিয়ে অন্ধকার মানে শিরক কুফরের অন্ধকারকে দূর করেছেন তো এই রকম ব্যাখ্যা করলে জেনে জেনে ঠিক রাখা যেতে পারে কিন্তু তারপরেও এগুলো এই সুফিদের গন্ধগুলি আছে যে মানুষ সুফিদের মধ্যে কি আছে কোরআন সুন্নাহ বরকত না ব্যক্তির বরকত ব্যক্তির বরকত এই জন্য তারা কি করে পীর সাহেব আসলে তার হাত পায়ে চুমা দেওয়া
তারপরে তার জুঠা খাওয়ার চেষ্টা করা, হুজুর কিবলা একটু ছেড়ে দেন আমরা আপনার তাবারুকটা খেতে চাই, হুজুর একটু পীর সাহেব খেয়ে দিবে তারপরে তখন ফাতিহা করে তারপরে সবাই খাওয়া শুরু করবে, রুকুর থেকে আসবে, এই যে অতি ভক্তিগুলি, তো এই গন্ধগুলি এতে আছে। তার সমস্ত চরিত্র খুব সুন্দর, এটা ঠিক আছে, রাসূলুল্লাহ সমস্ত চরিত্র হচ্ছে খুব সুন্দর, ঠিক কথা, ঠিক এতটুকু। সাল্লু আলাইহি ওয়া আলিহি, সুতরাং তার উপর এবং তার বংশধরের উপর তোমরা সালাত ও সালাম পেশ করো, এটা আল্লাহ তো বলছেন আল্লাহ সাল্লাল মুহাম্মদ, লোকজনকে বলা হচ্ছে যে সাল্লু আলাইহি ওয়া আলিহি, তারপরে তখন আল্লাহুম্মা, যে আল্লাহুম্মা সাল্লাল সাইয়্যিদানা, এটা পাবনার ইংরেজ আমলে একজন মেহরুল্লাহ মুন্সি, তখনকার মুন্সিরা আধা আলেম হইত, আর আলেম তো আমাদের দেশের আলেম তো ভেজাল যুক্ত আলেম বেশি, তো তিনি দেখলেন যে লোকজনকে একটু মাহফিলে গরম করার জন্য একটা কিছু করতে হবে টাইম পাসের জন্য, তো উনি একটা দুরুদ তৈরি করলেন, এই দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ, তো এই হচ্ছে, সুতরাং এটা বলা আসলে বেদাতিদের লক্ষণ, আর এতে খানিকটা সুফি বেদাতিদের গন্ধ রয়েছে, অতিরঞ্জন বাড়াবাড়ি রয়েছে, সুতরাং এগুলো বর্জন করা উচিত, বলা ঠিক নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে ভালো দিক অনেক আছে, কোরআনের আয়াত রয়েছে, এবং কোরআনের আয়াত পড়ে আপনি মানুষকে গুমরা করিয়েন না, কারণ আমাদের দেশের মানুষ মনে করে কোরআন আয়াত পড়লেই তো দলিল হয়ে গেল, মিলাদ কোরআনে আছে, কোথায় বলছে লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর, কোথায় মিলাদ আছে, মিলাদ তো নেই এখানে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ভালো গুণ এখানে তুলে ধরা হয়েছে, আপনি তরজমা করে মানুষকে বুঝিয়ে দেন, তরজমা করে বুঝিয়ে দেন, তাহলে মানুষ তো চোখ খুলে যাবে, আরে এ তো মিলাদ মিলাদ করছে, এটা তো মিলাদ নাই, এতে আজ রাসূলুন মিন আন, তোমাদের মধ্যে কার একজন রাসূল, তোমাদের মধ্যে কারো মানে তাদের বাতিলের খণ্ডন হচ্ছে, যে তোমরা তোমরাও মানুষ, তিনিও মানুষ, তোমরাও মাটির, তিনিও মাটি, তারা তো মাটির দলিল তৈরি, সে তর্জমা তা করবে না, সঠিক ব্যাখ্যা তো করবে না, আজিজুন আলী মানে তোমাদের কষ্ট হলে নবীকে কষ্ট লাগে, আমাদের কষ্টে তিনি ব্যথিত, আমাদের কষ্ট চান না, সেজন্য আমাদের হেদায়তের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, মানুষ হেদায়ত না হলে বড়ই কষ্ট পেতেন, মনে হচ্ছে যে তিনি মরে যাবেন, এত উদ্গ্রীব হয়ে পড়তেন, লাআল্লাকা বাখু নাস ইল্লাম ইউমিন বিহাযাল হাদিস আসাফ, আজিজুন আলী মান হারিসুন আলীকুম, তোমাদের কল্যাণের জন্য খুব আগ্রহী উদ্গ্রীব, বিল মুমিনিনা রাউফুর রাহিম, মুমিনদের উপর বড় দয়ালু এবং তিনি স্নেহশীল, এই কথাগুলি যদি তর্জমা করে দেওয়া হয় তাহলে তার মিলাদ খুঁজে পাবে না, হ্যাঁ মিলাদের দলিল কোরআন আছে, ধোকা দেওয়া কাজ এগুলো তাদের, আল্লাহ যেন হিদায়ত দান। ভাই প্রশ্ন করেছেন যে জানাজার সালাতের সঠিক নিয়ম কি, জানাজার সালাতের যেটা ভিত সলাত আসল সলাত তার নিয়মটা বলে, জানাজার সলাতে চার তকবির প্রসিদ্ধ, অন্যান্য তকবির আরো কিছু রেওয়ায়ত আছে, সেগুলি নতুন কথা বলে লাভ নেই, কারণ আপনার একেবারে নতুন লাগবে আর সেগুলি আমল করতে পারবেন না, এমনি তো যেগুলো প্রসিদ্ধ সেগুলো সেগুলি তো আমল করতে দিচ্ছেন আপনাদেরকে, তো চার চার তকবির, প্রথম তকবিরের পরে আপনি সুরাতুল ফাতিহা পড়বেন, সুরাতুল ফাতিহা কোন কোন আলামার তার সাথে সুরা ইখলাস বা কিছু, কিন্তু সুরাতুল ফাতিহা হাদিস রয়েছে, এর বেশি কিছু নেই, এখানে যে ভুলটি করা হয় আল্লাহ বলছেন যে যেটা আছে হাদিসে সেটা এক শ্রেণীর লোকেরা করে না, আপনাদের সমাজে যে সব লোকেরা জানাজা পড়ে প্রচলিত জানাজা, তাদের যেটা হাদিস আছে সেটা হাদিস আছে সুরাতুল ফাতিহা, সুরাতুল ফাতিহা পড়ে না, নিশ্চয় না সুরাতুল ফাতিহা নাই জানাজা, আর সানা নেই সানা পড়ে, যেটা নেই সেটা পড়ে আর যেটা আছে সেটা পড়ে না, ঠিক করে না জানাজা সুরাতুল ফাতিহা, আর তারপরে দ্বিতীয় তকবির দেওয়ার পরে দুরুদ ইব্রাহিম আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ আল্লাহ বারিক আল মুহাম্মদ ইন্নাক হামিদুল মাজিদ বলে তৃতীয় তাকবীরের পরে যে জানাজার দোয়া রয়েছে আল্লাহ মাগফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা, এটা প্রসিদ্ধ, এটা সবাই হয়তো জানেন যারা সত্যি জানাজা পড়তে চান, মুখস্থ অবশ্যই করতে হবে, এটা দ্বিতীয় খুব একটি সুন্দর দোয়া রয়েছে, চমৎকার দোয়া, সেটা হচ্ছে আল্লাহ মাগফির লাহু ওয়া রাহমুহু ওয়া আফিহি ওয়া আফওয়ানুহু ওয়া আকিম নুজুলাহু ইলা আখিরিহি,
এই দোয়াটিও মুখস্থ করার চেষ্টা করবেন, অর্থ খুব সুন্দর। এছাড়াও বেশ কিছু দোয়া রয়েছে, যদি তাতে সময় পান অ্যাড করতে পারেন। আর তারপরে চতুর্থ তাকবীরের পরে সালাম ফেরবেন। সালামের ক্ষেত্রে এক সালাম না দুই সালাম, ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মতে জানাজার সালাম হচ্ছে একটি, দুই নাই। সুতরাং ইমাম আহমদ রাহিমাহুল্লাহর ইজতিহাদকে শক্তিশালী মনে করে সৌদি আরবে এক সালামের উপর আমল আছে, যে ওইটাই সহি সুন্না। কিন্তু আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ বা অন্যরাও বলেছেন, আল্লাহ সালাম বাংলাদেশ পাকিস্তানের, যে দুই রকমের হাদিস আছে। সুতরাং কেউ যদি দুই সালাম ফিরে আমরা আপত্তি করি, কেউ যদি এক সালাম ফেলে তার উপর আপত্তি করি না। আর এই নিয়ে এই ছোটখাটো মাসাইল নিয়ে বাড়াবাড়ি করবেন না, কারণ কোনো এক এলাকা থেকে আমার কাছে খবর এসছে যে সেখানে কিছু আলেমরা সহি সুন্না পালন করতে গিয়ে এত বাড়াবাড়ি করেছে, এখন দুই সালাম ফিরতে দিবেন এই নিয়ে বড় ঝগড়া লেগে গেছিল। আপোষে সহি আকিদার মধ্যে ঝগড়া, সহি আকিদার লোক দুই দলে বলছে, কেউ বলছে এক সালাম তো দুই সালাম। তো এক সালাম প্রতিষ্ঠা করতে হবে, যেহেতু সৌদি আরবে আছে জরুরি নাই, দুই সালাম চলছে চলতে দেয়। যেগুলো বড় বড় রোগ সে বড় রোগ আগে সারান, এই ছোটখাটো ইস্তিহাদি বিষয়গুলি এত বাড়াবাড়ি কোন প্রয়োজন মনে করি না। সম্মিলিত মোনাজাত না, সম্মিলিত মোনাজাত নেই, বাকি থাকলো জানাজাত সালাতের পরে দাফন করলেন। দাফন করার পরে যেটা সন্ন্যাস, এটা হচ্ছে গতকালকে বলছিলাম প্রশ্ন উত্তরে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইস্তাগফিরু লিআখিকুম, তোমাদের এই ভাইয়ের জন্য ক্ষমা চাও আল্লাহর কাছে। তাহলে আল্লাহর কাছে কি বলবেন? আল্লাহ তুমি একটু মাফ করে, আরবি না জানে বাংলা ভাষা, আল্লাহ তুমি একটু মাফ করে, আমি এমন একটু ক্ষমা করে দাও। ওয়াসালু লাহু তাসবিত, এর জন্য দৃঢ়তা কামনা করো, আল্লাহ তাকে প্রতিষ্ঠিত রাখো যাতে মন কান না কেড়ে জবাব দিতে পারে। ফাইনাউ আল আনা ইউসাল, একে এখনই জিজ্ঞেস করা হবে, মন কান না কেড়ে সওয়াল করবে, সুতরাং সে যেন সওয়ালের জবাব দিতে পারে, আল্লাহর কাছে দোয়া করো। কিন্তু একসাথে এই হাদিস বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নিজে অথবা সাহাবীরা একসাথে দোয়া করেনি, তো আপনি কোনটা করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার করতে বলছেন, তার জন্য দোয়া করতে বলছেন, আর তিনি আমলে সম্মিলিত দোয়া করছেন না, একা একা করছেন, সাহাবীরা একা একা করছেন, আপনি কোনটা করবেন? যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেটা করবেন, না আপনি বলবেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে আমরা সবাই একসাথে দোয়া করব, না এটা আপনার বিদাত, আপনি বাড়িয়ে দিলেন এই ক্ষেত্রে। সুতরাং সম্মিলিত দোয়া বিদাত। তবে এই বিদাত গুলি উঠাবার জন্য তার চাইতে বড় বিদাত আপনার সমাজে আছে কিনা এটা দেখবেন, বড় বড় বেদাতকে দূর করার পরে তখন এই বেদাতগুলি দূর করার চেষ্টা করবেন। যদি দেখেন যে সেখানে ঝগড়া বিবাদ ছাড়া আপনি এই বেদাতকে দূর করতে পারছেন সহজ পথে, যেমন আমি যদি আলহামদুলিল্লাহ যাই আমার এলাকায় বা আমার অঞ্চলে, তাহলে সেখানে এই বেদাত উঠিয়ে দিতে পারবো, চিনতে পারছি। কিন্তু সবার দ্বারা হয়তো সেটা সম্ভব হবে না, একজন লোককে কেউ চেনে না, সে গিয়ে জানাজা পড়ে লাল হঠাৎ করে এই কাজ করলো না, তখন তো মারাত্মক লেগে যেতে পারে। শুধু মারামারি করা ভালো কাজ নয়, দিনের জন্য কেন মারামারি করবেন আপনি? আপনি বোঝাবার চেষ্টা করেন মানুষকে। এই আজকার গুলি যদি আমি সুন্নতের পরে পড়ি তাহলে কি সেটা পড়া যাবে না বিদাত হবে? না, সুন্নতের খেলাফ হবে, সুন্নতের খেলাফ হবে। এগুলো হচ্ছে ফরজ সলাতের পরের জিকির আজকার, সুতরাং ফরজ সলাতের পরেই আজকার গুলি পড়বেন। যদি আপনার কোনো কাজ বশত ব্যস্ততার কারণে আপনি পড়তে পারলেন না, তাহলে ফাতা মাহাল্লুহা, ওলামারা বলছেন যে তার স্থানটা আপনার ছুটে গেছে, সুতরাং আর এটা কাজা করা চলবে না যে আমি এখন সুন্নতের পরে বাকি তসবিহগুলো পড়ি, না এটা চলবে না, সেদিন আপনার ছুটে গেল, জি হ্যাঁ, আর পড়বেন না। এইরকমই অনেকেই জুমার পরে তসবিহগুলি পড়েন, ভাবেন যে জুমাটা যেহেতু জোহরের বিকল্প হচ্ছে জুমার পরে পড়ে, এই প্রশ্ন তো কিন্তু করেননি, কিন্তু বলেনি এখন পর্যন্ত আমরা কোনো দলিল পাই না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে যে জুমার সালাতের পরে এই আজকার ওয়ালা সালাতগুলি পড়েছেন। সো এই ক্ষেত্রে সহি সুন্নাহ হচ্ছে জুমার পরে আপনি কিয়াস করে আপনি ফরজ নামাজের পরে আজকারগুলি পড়বেন না। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আমরা যখন দেশে যাই সেখানে জুমার সালাতের আগে অনেক মসজিদের মিলাদ করা শুরু করে দিয়েছে, এমত অবস্থায় আমরা কি করব? আশেপাশে কোনো সহিহ আকিদার মসজিদ পাই না। আমরা যখন দেশে যাই ভাইরা বলছেন, তখন আমরা যেসব মসজিদে জুমা পড়তে যাই সেখানে জুমার খুতবার আগে মিলাদ পড়া শুরু করে, এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে বলবো যে এগুলি বিদাতি কাজ করে, যেখানে বিদাত হচ্ছে সেখানে আপনি বিকল্প রাস্তা খুঁজবেন।
যদি আশেপাশে মসজিদ থাকে যেখানে এই বেদাতগুলি হয় না, তাহলে সেই মসজিদগুলি একটু দূরে হলেও যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনি সহিহ সুন্নাহ মোতাবেক আমল করতে পারেন, বেদাত থেকে নিজেকে বাঁচাইতে পারেন। কারণ যেখানে বেদাত হচ্ছে আল্লাহ নারাজ হচ্ছে, যেখানে আল্লাহ অসন্তুষ্ট হচ্ছেন মানে আল্লাহ রহমত নাজল হচ্ছে, সেখানে আল্লাহ ক্রোধ গজব নাজল হচ্ছে, সেটা বোঝা রয়েছে। সুতরাং আপনি কেন আল্লাহ গজব যেখানে আল্লাহ নারাজ হচ্ছেন কেন যাবেন আপনি স্বেচ্ছায়? কিন্তু যদি দেখা যায় যে আশেপাশে কোন সহি আকিদা মানহাজের মসজিদ নেই, সবাই একই রকম এরকম করে, কেউ বড় বেদাত আছে, যেমন বলি দেশের বেরেলভি রেজমি আছে আর দেওবন্দি আছে, তাহলে যদি এরকম থাকে আপনাদের সামনে রেজমি বেরেলভি আছে আর দেওবন্দি, তাহলে আপনি নাই মামাতে কানা মামা ভালো, তাহলে আপনি দেওবন্দি মসজিদে নামাজ পড়বেন, আপনি বেরেলভি মসজিদে নামাজ পড়বেন না। জি, এটাই উপদেশ দেব। আর এই ক্ষেত্রে চরম পন্থা অবলম্বন করা হবে যদি আপনি এইসব বেদাতের কারণে জামাত ছেড়ে আপনি ঘরে নামাজ পড়েন অথবা নামাজ না পড়েন তাদের সাথে, তো এটা চরমপন্থা হবে। বেদাত যদি কুফর শিরক পর্যন্ত না পৌঁছায় তাহলে তাদের ইক্তেদা করা জায়েজ আপত্তির সাথে, যেহেতু আপনার কাছে বিকল্প উত্তম বিকল্প কিছু নেই, সেই জন্যই করছেন, এই উপায়ও করছেন, জায়েজ। জাযাকুমুল্লাহ। দাড়িতে কালো রং দেওয়ার বিধান কি? এটা কি শরীয়ত সম্মত? কোনো মসজিদে ইমাম ওনার দাড়ি কাটে কালো রং দেন, ওনার কি সেটা নামাজ কি শুদ্ধ? দাড়ি কালো করা কি জায়েজ না দাড়ি কালো করা জায়েজ না, এই মর্মে কয়েকটি হাদিস আছে যেখানে কঠোর শাস্তির কথা বা নিষেধ করা হয়েছে। জান্নে বহু সওয়াত, কালো থেকে বাঁচাও। অবাক সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পিতা সম্পর্কে সাদা হয়ে গেছিল, যে গায়রু শাইব, হ্যাঁ সাদাকে চেঞ্জ করো, আর জান্নে বহু সওয়াত, কালো থেকে তাকে বাঁচাও, মানে কালো রং দিয়ে রং হয় না, তো এটা জায়েজ নয়, হারাম কাজ। কিন্তু হারাম বলে সে ব্যক্তি গুনাহগার। ঠিক ওই রকমই কারো কারণে নিচে কাপড় থাকে আর ইমামতি করে, তো জায়েজ কিনা তার পিছনে নামাজ পড়া ফাসেকের পিছনে নামাজ জায়েজ। দাড়ি নেই আমার সাহেবের, মিসরি দাড়ি, হাজার হাজার মিসরি ইমাম আছে, বড় বড় কারি আছে, তাদের দাড়ি নেই ফাসে, তো সুতরাং তাদের পিছনে নামাজ যখন জায়েজ, তো ওই রকমই যে ব্যক্তি কালো দাড়ি করে তার সাথে ঘৃণার সাথে নামাজ পড়া জায়েজ। কিন্তু যদি বিকল্প থাকে যে আলহামদুলিল্লাহ অমুক মসজিদে সন্ন্যতের পাবান ইমাম আর এরকম হারাম কাজ করে না, তার পিছনে নামাজ পড়বেন, ভালো ইমাম পেতে কালো ইমামের পিছনে কেন নামাজ পড়বেন, তো এটা হওয়া উচিত। জি, এটা জায়েজ নয়। দাড়ি যদি পরিবর্তন করতে হয় তাহলে হেন্না দিয়ে আর কাতাম, হেন্না একবার খালেস হেন্না মেহেদি, আর না হলে তার সাথে আর একটু যদি ব্রাউন করা যায় এতটুকু জায়েজ। যেমন আমাদের ভাইদের মানে ব্রাউনে আছে, আমি এখন ওইসব দিকে যাইনি আলহামদুলিল্লাহ, বেঁচে আছি। শরীরের কোন অঙ্গ দান করতে পারবো কি না, এই বিষয়টা বড় জটিল মাসলা। এই ক্ষেত্রে হায়াতুল কিবার উলামা এবং মাজমুউল ফিকহিল ইসলাম মক্কাতুল মুকাররমার ফতোয়া আছে, বেশ কিছু শর্তের সাথে জায়েজ রয়েছে। যদি এই ফতোয়ার প্রয়োজন হয় তাহলে আমার মনে হয় কোন একটা আলোচনাতে আলোচনা আছে, আর আমি আজকে এই ফতোয়া না দিয়ে সেই ফতোয়ার হাওয়ালা করে দিচ্ছি, আপনি সেটা স্টাডি করে নেবেন অনলাইনে, আর না হলে আমার সাথে যোগাযোগ করবেন, সেখান থেকে আমি ফতোয়া নম্বর করে দেবো। জাজাক আল্লাহ। কিছু শর্ত সাপেক্ষ। জি, আসসালামু আলাইকুম। জুরিয়া আমিন বলা, যদি কোনো মসজিদে দেওয়া আমাকে জোরে আমিন বলাই মানে একটি সুন্নত, সহি সুন্নাহ পালন করে, যদি আপনাকে মসজিদ থেকে বেরিয়ে যেতে বলে তাহলে সেটা হচ্ছে তাদের মাযহাবি গোড়ামি অন্ধত্ব, তারা বড় অন্যায় রয়েছে, সীমা লঙ্ঘনকারী চরমপন্থী। আপনাকে যদি বেরিয়ে যেতে বলা হয় এই ক্ষেত্রে আপনি দেখবেন যে বিকল্প সহি আকিদা আশেপাশে মসজিদ আছে নাকি, যদি থাকে যে ওখানে কি আমি জোরে আমিন বলতে পারি, একটা সুন্নত কায়েম করতে পারবো, ভালো কথা। আর যদি দেখেন যে তার সম্ভব নয়, মসজিদ নেই, দূরে অনেক দূরে যাওয়া সম্ভব নয়, তাহলে কিছু সুন্নত আমি পরামর্শ দিই, কিছু সুন্নত চিরকালের জন্য আপনাকে ছাড়তে বলছিলেন, আপাতত স্থগিত রাখবেন, মানে এখন পারছি না এগুলি করতে। যেমন অনেক কাজ আমরা কিন্তু করতে পারছি না, পয়সার অভাব, সেজন্য পাঁচ ভাই একই অন্যায় থাকছেন না, গ্রামে থাকেন না, আর প্রত্যেক ভাইয়ের আলাদা আলাদা পর্দার ব্যবস্থা করতে পারছেন না, সুতরাং আপনার ভাবি আপনার নজরে মাঝে মধ্যে চলে আসছে, থাকছেন না এভাবে। অধিকাংশ লোক বাংলাদেশে এইভাবে থাকছেন, উপমহাদেশে থাকছেন, কেন থাকছেন? আরাম কাজ করছেন তো, কিন্তু নিরুপায়, পয়সা নেই আলাদা আলাদা বাড়ি করবো, সেজন্য থাকছেন। ঠিক ওই রকম এখানে
সহি সুন্নাহ মানা হলো লোক নেই, আমি একাই যদি জবরদস্তি শুনাই নেই আমিন বলতে যাই তো মারামারি হবে, তো মারামারি করা হারাম, ফিতনা ফাসাদ হারাম। সুতরাং একটা সুন্নাত আপাতত ছেড়ে দিন, আপনার কোনো ফরজ ছাড়তে বলছি না, কোন ফরজ হজ ছাড়তে বলছি না, সুন্নাত গুলি আপাতত ছেড়ে দেন, এবং এইটা হবে আপনার জন্য তাদের কাছে দাওয়াত পৌঁছানোর একটা রাস্তা। ধীরে ধীরে ওদের পায়ের তলা থেকে মাটি টানার চেষ্টা করে, ওদের অন্তরে সহি দাওয়াতটা পৌঁছাবার চেষ্টা করেন, ওদের সাথে ভালো আচরণের সাথে বুঝাবার চেষ্টা করেন। বিল হিকমতে ওয়াল মাউইযাতিল হাসানা ওয়া জাদিল বিল্লাতি হিয়া তিনটি পন্থা, যেটা যেখানে কার্যকরী হয় ওইভাবে দাওয়াতের কাজ করেন। তাদের মাঝেই কিছুদিন থেকে কিছু লোককে তারা হক চায় কিন্তু প্রাচীর দিয়ে রেখেছে, সে যেন হক পর্যন্ত পৌঁছে দিচ্ছে, ওদেরকে অন্তত টানার চেষ্টা। সবাই আসবে না, সবাই আসবে না, কিন্তু অনেকে আসবে, তাদেরকে টানার চেষ্টা করেন। আল্লাহ যেন তৌফিক দান করে। আসসালামু আলাইকুম শেখ, আমার প্রশ্ন হলো নামাজের পেছনে তাকবীর দান করা সুন্নাত, এটা না করলে কি নামাজ হবে না? সঠিক করে নামাজের ভিতরে রাফে দান করা সুন্নাত, আমি তো জানছি যে সুন্নাত, কার সুন্নাত? রাসূলুল্লাহ সুন্নাত। সুন্নাত পালন করা ভালো না ছাড়া ভালো? পালন করা ভালো, যেটা পালন করা ভালো সেটা ছেড়ে দিলে নামাজ হবে। কিন্তু আপনি এই প্রশ্ন কেন করছেন আমার একটা উত্তর আছে, কিন্তু আর এই উত্তরের জন্য আমাকে কয়েকজন শেখ পর্যন্ত মাদানী আমার শুকরিয়া পাঠিয়েছে আমার কাছে মেসেজে, যে কারণ কিছু শিথিল পন্থী আমাদের আলেমরা আছে, তারা বলছে এটা সুন্নাত, না করলে কি হবে? তা আপনি এটা না বলে কেন এটা কথা বলেন? এটা সুন্নাত, করলে কি হবে কথা কেন বলেন না? কথা বুঝতে পারলেন? সুন্নাত করলে অসুবিধা দেখি, না করলে অসুবিধা কি আমরা বলছেন? করলে অসুবিধা দেখি, আমি ধরে বলো সুন্নাত, না করলে অসুবিধা নেই, কিন্তু করলে অসুবিধা আপনি কেন করছেন না? সুন্নাত করা ভালো না ছাড়া ভালো? যখন করা ভালো তো সেটা করলে অসুবিধা কি, এই কথা পজিটিভ কেন বলছেন না আপনি? জি কথা বোঝা গেছে না? বুকে হাত বলা সুন্নাত, হ্যাঁ ফরজ হজের নাই, কিন্তু এটা করলে অসুবিধা কি কথা কেন বলছেন? না বদলা হবে না, নিচে বদলা হবে না, কেন এটা বলছেন আপনি? না কিন্তু কেন বলছেন? হানাফি মানে শুধু আবু হানিফাকে আপনি ফলো করেন, আবু হানিফা রাহিমাহুল্লাহর ইজতিহাদে যেগুলো ভুল আছে সেগুলোও আপনি ফলো করবেন, এটা হচ্ছে হানাফি। শাফি মানে ইমাম শাফির ইজতিহাদে কিছু ভুল আছে তারপরও তাকে আপনি অনুসরণ করবেন, এটা হচ্ছে শাফি, একজনের সাথে আপনি সম্পৃক্ত রিলেটেড। মালিক মানে ইমাম মালিক এর মজহাবে সে যদি জাল ভুয়া হয় হাত ছেড়ে নামাজ পড়ো তবুও আপনি হাত ছেড়ে নামাজ পড়বেন, এটা হচ্ছে মালিকি হওয়া। কথা ধরে সালাফি মানে সালাফ একজনের নাম না, সালাফ সাহাবাই কারামদের নাম, সালাফ খোলাফা রাশিদিনের নাম, সালাফ তাবেইনদের নাম, সালাফ তাবা তাবেইনের নাম, আর তাবা তাবেইনদের মধ্যে চার ইমাম আবু হানিফা শাফি মালিক আহমদ চলে আসবেন, সুতরাং চারজন ইমামের নামই সালাফ। সুতরাং যারা সালাফি তারা সাহাবাই গ্রামকে অনুসরণ, পুরো জামাতকে অনুসরণ করে, ও তাবেইনদেরকে অনুসরণ করে, চারজন ইমামকে অনুসরণ করে, একজনকে না। এখন আপনাদের কোনটা চয়েস, চয়েস করুন, কথা বোঝা গেছে না? কোনটা ভালো লাগছে? একজনকে মানবেন না সবজনকে মানবেন? জি হ্যাঁ, এটি হচ্ছে হক আর এটি ছিল তরিকা। আপনার কোন মাসলা মাসায় জানতে হবে, সাহাবীদের তরিকা ছিল রসুল্লাহ জামানে রসুল্লাহর কাছে চলে যাওয়া, নবী হাসান যখন ইন্তেকাল হয়ে গেল তখন একজনের কাছ থেকে জানতে হবে, তাকলিদের সাক্ষী আবু বকর করতে হবে, এটা করতে তাই সব মাসলা আবু বকর জানতে যেতেন না, কখন আবু হুরায়রাকে জিজ্ঞেস করে নিলেন, কখন আনাস ইবনে মালিককে জিজ্ঞেস করে নিলেন, কখনো আয়েশাকে জিজ্ঞেস করে নিলেন, কখন যায়েদ বিন সাবিতকে জিজ্ঞেস করলেন, কখন আমি উমারকে জিজ্ঞেস করে নিলেন, কখন আলীকে জিজ্ঞেস করে নিলেন, মুয়াজ বিন জাবালকে জিজ্ঞেস করে নিলেন, করতেন না? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তাআলামুন, না জানা থাকলে আলেমদেরকে জিজ্ঞেস করে নাও, এখন আমাকে পেয়েছেন আমাকে জিজ্ঞেস করে নেবেন, নেক্সট টাইম অন্য কোনো শেখকে বলে তাকে জিজ্ঞেস করে নেবেন। টেলিফোন করেছেন একজন উঠাচ্ছেন না, না না ভাই উমুকের শেখ মুক্তির আমার তো ক্লিক করি, ও না উনি না উঠালে আমি ধর্মকর্ম করবো না, বসে থাকবো নাকি? পেলাম না আরেকজনকে টেলিফোন করি, দেখি তার কাছ থেকে মশলাটা জেনে সমাধান, ঠিক আছে না? তো সালাফ একটি জামাতের অনুসরণ করবেন, যে জামাতটি হচ্ছে হক জামাত, কিন্তু একজন পুরোপুরি 100% হকের মাপকাঠি না,
সুতরাং শুধু আপনি আবু হানিফাকে অন্ধভাবে মানবেন, কিছু ক্ষেত্রে ভুল অবশ্যই আপনার থেকে যাবে। শুধু ইমাম আহমদকে মানবেন, সব ক্ষেত্রে কিছু ইজতিহাদে হাম্বলি ফিকহতে ভুল আছে, মারজুফতও আছে, শুধু আপনার ভুল থেকে যাবে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। আমরা কোনো একটি মজহাব বিরোধী না, আমরা সবগুলিকে এক উম্মত করতে চাই, চারে ভাগ করতে চাই না, চারকে এক করতে চাই। কোনটা আপনি চয়েস করবেন, এটাও আপনাকে দিলাম অপশন, যে উম্মতকে চারকে এক করতে চান না এককে চার করতে চান, আপনাদের ইচ্ছা, আপনাদের ইচ্ছা। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন বিষয়টি। উম্মতাম ওয়াহিদা, এক উম্মত হইতে হলে চার জনকে সমান ভাবে শ্রদ্ধা করে, তাদের চাইতে বড় সাহাবাই কেরাম, তাদের আদর্শ কি ছিল, তাদের তরিকা কি ছিল, সাহাবাই কেরামদের চাইতে বড় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ কি ছিল, কোরআনে কারীম কি আছে, এগুলো দেখার বিষয়। এটা হচ্ছে সালাফি মানহাজ, সালাফি আদর্শ, যেটা আজ আমাদের কয়েকদিন থেকে বিষয়বস্তু চলে আসছে। জুমার খুতবা ইংরেজি ভাষায় দেওয়া কতটুকু সহিয়াছম? খুতবা মানে খেতাব করা, খুতবা মানে বুঝেন ইংলিশে অ্যাড্রেস করা, অ্যাড্রেস মানে কি, সম্বোধন করা, তাই না? আপনারা আমার দিকে তাকিয়ে আছেন, আপনাদেরকে আমি কি করছি, অ্যাড্রেস করছি। খাতাব একটু মানে অ্যাড্রেস করা, বুঝছেন না? তো কোন ভাষায় হইতে হবে, যেই ভাষা আপনারা বোঝা সেই ভাষায় অ্যাড্রেস হইতে হবে। আপনারা যদি ফ্রেঞ্চ না বুঝেন, আমি ফ্রেঞ্চে অ্যাড্রেস করি তো কি হবে, পাগলামি হবে না? আরবি আপনারা বুঝেন না, যদি আই ইউহান্নাস এতক্ষণ যদি আমি বলতো, ইত্তাকুল্লাহ সাল্লু খামসাকুম আদু যাকাত আমওয়ালিকুম ওয়াসুমু শাহরাকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম, এই সব আরবি বলে চলে যেতাম, তো কি বুঝতেন, কি অ্যাড্রেস হইতো, সে মন্ত্র ছাড়া কিছু হইতো না, তাবারুক হাসিল করা হইতো, যে ভাই শেখ এসেছিল একটু তাবারুক হাসিল করে আসলাম। এই তাবারুকের ধর্ম না, না না, এটা হচ্ছে বাস্তব জীবনের ধর্ম, দিন ইসলাম। সুতরাং আপনাকে খুতবা খেতাব সম্বোধন হইতে হবে যেই ভাষা বুঝি। শুধু জুমার খুতবা আর ঈদের খুতবা আরবিতে হইতে হবে? বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা তো কখনো কি করেননি, আরবি ছাড়া অন্য ভাষায় খুতবা দেননি। তো বলবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আরবি ছাড়া অন্য ভাষায় কোশ্চিন আনসার করেছেন নাকি? সুতরাং আরবিতে আপনার কোশ্চিন করেন, আমি আরবিতে আনসার দেবো, এইটা কিছু সুন্নাত, কথা বোঝা গেছে? যদি খুতবা আরবিতে হইতে হয় তাহলে আমাদের সওয়াল জবাব আরবিতে হইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য করেছেন মওয়িজাতান বালিগা, কোন ভাষায়? হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জাননি আরবের বাইরে। আরে সাহাবীরা গেছেন তো মুহাম্মদ ইবনে কাসিম সিন্ধু প্রদেশে গেছেন, ওখানে কোন ভাষায় করেছেন? তিনি যে সিন্ধু প্রদেশে গেলেন, আর ইউরোপে যারা এসেছে, যেসব সাহাবীরা এসে আবু আইয়ুব আনসারী ইউরোপে এসেছেন, সাইপ্রাসে এসেছেন, কোন ভাষায় তারা বক্তব্য করেছেন? আর হ্যাঁ, তাদের যেটা ভাষা সে ভাষা বুঝে, অন্য ভাষা জানেন না, কিন্তু যারা অন্য ভাষাভাষী তারা, অন্য ভাষাভাষী তারা, তারা অন্য ভাষার যে ভাষা আছে সেই ভাষায় খুতবা খেতাব, খেতাব সেই ভাষাতে হবে যেই ভাষা জনগণ বুঝে। কারণ খুতবার উদ্দেশ্য হচ্ছে মানুষের খেতাব করা, সম্বোধন করা, আর তাদের সংশোধন করা, ইসলাহ করা। ইসলাহ তখনই হবে যখন তাদের ভাষায় আলোচনা হবে। আজকে বছরে 52টা জুমা, 2টো ঈদ, 54টা টপিক সে আলোচনা, যদি জুমা আর ঈদের সন্ত সমস্ত স্তরের লোকেরা, মন্ত্রী মিনিস্টার সবাই থাকে না জুমাতে, থাকে না, তাহলে বছরে 54টা বিষয় সম্পর্কে, 55টা বিষয় সম্পর্কে মুসলিমরা, সমস্ত মুসলিমরা জেনে গেল, এই এত বড় কল্যাণ থেকে বঞ্চিত রেখেছেন। আর মাঝে মাঝে একটু করে ওয়াজ মাহফিল করেছেন যেখানে মন্ত্রী আসবে না, চেয়ারম্যান আসবে না, এমপি আসবে না, নেতা আসবে না, পুঁজিপতি আসবে না, আসবে না, কেউ আসে না, ওই গরিব একটা দিন শিখবে শুধু, তাহলে দিন থেকে বঞ্চিত রাখলেন না? যদি আমি আপনাদের ভাষা না জানতাম, কোন আরবিয়ান হইতাম, তা আরবিতে বলতাম, অনুবাদ করলেন করলেন, না হলে একটু বলে চলে গেলাম। কিন্তু যদি আরবি ছাড়া অন্য ভাষা জানি, তো সেই ভাষাতেই খেতাব অ্যাড্রেস করতে হবে, কারণ সেটা অ্যাড্রেস করা আমার পক্ষে সম্ভব। আসসালামু আলাইকুম, প্রচলিত তাবলিগ জামাত কি কোরআন সুন্নাহ দাওয়াত দিচ্ছে নাকি মানুষকে? প্রচলিত তাবলিগ জামাত, দেখেন তাবলিগ মানে পৌঁছানো, আল্লাহ কোরআনে কারিমে তাবলীগের কথা বলেছেন, কিন্তু কি তাবলীগ করতে হবে সেটাও তো বলে দিয়েছেন, এটা বুঝলেই তো হয়ে যায়। ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি পৌঁছিয়ে দাও, তাবলীগ করে দাও, কিসের, মা উনজিলা ইলাইকা, তোমার কাছে যা নাযিল করা হয়েছে, কোনখান থেকে,
রবের পক্ষ থেকে, রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে? ওহি নাজিল হয়েছে। ওহি হচ্ছে আল কোরআন, আর ওহি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কোরআন এবং হাদিসের তবলীগ করো, এটা হচ্ছে ইসলামিক তবলিগ। আমাদের যে তবলিগ, এই যে এখানে তবলিগ পৌঁছাইতে এসছি কথা, যে কোরআন এবং হাদিসের তবলিগ। আর ভারত উপমহাদেশে যে তবলিগটা আজ থেকে 80 বছর আগে শুরু হয়েছে, এটা হচ্ছে মাওলানা ইলিয়াসি তবলিগ। সেটা হচ্ছে ইসলামী তবলিগ, ইলিয়াসি তবলিগ, মানে মাওলানা ইলিয়াসের একটা থিওরি। সেই থিওরিটার উপর একটা কিতাব লিখলেন মাওলানা জাকারিয়া সাহেব, আর তারপরে সেটাকে সামনে রেখেন, তার নাম ছিল তবলিগের নেশার একটা কোর্স। সেই নামের উপরে যখন আপত্তি হলো, তখন সেই নামটা চেঞ্জ করে দিয়ে তার নামকরণ হইলো বদলে দিয়ে ফাজাইল আমল। আর সেই ফাজাইল আমলে তারা তবলিগ করে, কারণ ফাজাইল আমল কি আল্লাহর ওহি 100%? কিছু ওহি কোরআন এর আয়াত আছে, কিছু সহি হাদিস আছে, কিছু জয়ী হাদিস আছে, কিছু জাল হাদিস আছে, বহু স্বপ্ন আছে, কিচ্ছা কাহিনী আছে, কেরামতের নামে মিথ্যার ছড়াছড়ি আছে, এমনকি বড় শির পর্যন্ত আছে। তারহাম ইয়া নবী আল্লাহ তারহাম, ফাজাইলে দুরুদ পড়ে দেখেন, হে আল্লাহর নবী রহম করুন, হে আল্লাহর নবী রহম করুন। এটা কি শির নয়? ছোট শির না বড় শির? বড় শির। সূরায়ে বাকারার শেষ আয়াত পড়ে দেখেন, ওয়াকফিল্লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। কাকে বলছেন? আল্লাহ শিখাচ্ছেন, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আমাদেরকে মাফ করো, ওয়ারহামনা রহম করো। আর ফাজাইল আমল শিখাচ্ছে যে হে আল্লাহর নবী আপনি রহম করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি ফাজাইল আমলে তাওহীদ সুন্নাহর কথা থাকতো, কোরআন আর সহিহ হাদিস, তাহলে বলতাম যে অসুবিধা নেই, মাউজিলা আল্লাহর নাজিল করা বিধানেরই তবলিগ হলো। কিন্তু তাতে যে কিচ্ছা কাহিনী, শিরক আর বেদাত আর স্বপ্নে ভরা, জি স্বপ্নে রুটি পেলেন, আর স্বপ্নে রুটি কখনো আবার জেগে খাওয়া যায়নি, কিন্তু তবলিগ ভাইরা খেতে পারে, আমার পাইনি, ওদের কেরামতি এটা। মসজিদ নবীতে গেলেন আর শুয়ে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, খুব ক্ষুধার্ত আছি আর আপনার মেহমান হয়েছে, আপনি খাওয়াবেন না খাওয়াবেন এটা আপনার ব্যাপার বলছে। তারপরে ঘুম চলে আসলো, একটু পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশাল আস্তা রুটি নিয়ে চলে এসেছেন, রুটি খেতে লাগলেন, সবতে খেতে খেতে ওয়া অর্ধেক খাওয়া হয়েছে আর ঘুম ভেঙে গেল। বলছে আদি রুটি মেরে হাতি মেথি, জাগে যাওয়ার পরে অর্ধেক রুটি ধরা আছে, জাগ্রত অবস্থায় খেলেন। কি গাঁজা খড়ি কথা! তার মানে কি? শুধু গাঁজা খড়ি না, কি শিখ শিখেছেন আপনি? তার মানে যে আগামী নেক্সট টাইমে যারাই যাবে মদিনায়, তারা যেন রসুল্লাহ কাছে এরকম দরখাস্ত করলে খালি হাতে ফিরে আসবে না। সে যদি রুটি পেতে পারে তো আপনি কেন ছেলে মেয়ে পাবেন না? কেন আপনার ক্যান্সার ভালো হবে না? কেন আপনার বালা মুসিবত দূর হবে না? কেন আপনার রুজি পাবেন না রসুলের কাছে? সুতরাং রসুলের কাছে গিয়ে দরখাস্ত করবে না? ফাজাইল আমলে তালিম নিলে, আমি যা বলছি এসবের আলোচনা আছে, পাতা নম্বর দিয়ে দেখে নেবেন, এই সব কথা সব ফাজাইল আমলে মজুদ রয়েছে। ফাজাইল হজ্জি আর ফাজাইল দুরুদ, ফাজাইল সাদাকাতে করা সবচেয়ে বেশি শিরক ফাজাইল সাদাকাত, আর ফাজাইল হজ্জি রয়েছে, ফাজাইল দুরুদ, এই তিনটে চ্যাপ্টার এবার মারাত্মক একবার শিরকিয়াতে ভরা আছে। বাকিগুলোতে অনেক বেদাত আছে আর জাল আছে আর কিচ্ছা কাহিনী আছে, আল্লাহ যেন হেফাজত করে। তবলি করবেন কোরআন সুন্নাহর তবলি। এই ভাইরা কিন্তু সহজ কথা বলছে, আরে ভাই কোরআনে কারীম নেন না, আর সহি বুখারী নেন না, চলেন তবলিগ, আমি তো যাবো, আমি যাবো, বাস 40 মদিনা না, 40 মদিনা না, কারণ 40 রসুল্লাহ বাঁধেননি, যার যতটা সময় হচ্ছে চলেন 1 ঘন্টা 2 ঘন্টা প্রতিদিন, অসুবিধা নেই, আছি যে আছি মাগরিব থেকে আছি রাত 10টা, আরো যদি বলে আরো 1 ঘন্টা 2 ঘন্টা অসুবিধা নেই, ঠিক আছে, তবলিগই তো করছি আল্লাহর কথা, তাই না? জি, কিন্তু কোরআন সুন্নাহর কথা হইতে হবে, আল্লাহ ও রাসূলের কথা ওহির কথা। সালাম স্যার, বর্তমানে সৌদি আরবে বাদশা কুরাইশ বংশে কিনা মহিলারা যদি মসজিদে আসতে চায় তাহলে স্বামীর অনুমতি লাগবে কিনা? যদি না দেয়, স্বামী অনুমতি না দেয়, তাহলে কি করা উচিত? বর্তমান সৌদি আরবের বাদশা কুরাইশ বংশের কিনা, এই প্রশ্নের কোনো লাভ নেই। আমি বলি যে আমাকে 3 রকম প্রশ্ন করবেন, যে প্রশ্ন দিয়ে আপনার আকীদার ইসলাম সংশোধন হবে, আর না হলে আপনার ইবাদত সুন্দর হবে, আর না হলে আখলাক চরিত্র মামলাত গঠন হবে। এই তিনটির পরে 4 নম্বরের কিচ্ছা কাহিনী আমাকে জিজ্ঞেস করবেন না, কে কোন বংশের, আমি কোন বংশে লাভ আছে, আমার আকীদা আমল প্রমাণ করবে যে আমি হেদায়েতে জান্নাতের পথে না জাহান্নামের পথে। মান বাত্তা বিহি আমালুহু লাম ইউসরি বিহি নাসাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, কার আমল যদি খারাপ হয়ে যায়, পিছিয়ে দেয়, তো তার বংশের মর্যাদা দিয়ে কখনো এগিয়ে যেতে পারবে না। কুরাইশ বংশের আবুল আহাব আপন চাচা,
তো যখন জানতে চাইছেন বলছি, যতটা আমার জানা আছে যে বর্তমান যে সৌদি বাদশাহ পরিবার আলে সৌদ, তারা কুরাইশ বংশ নাই, তারা হচ্ছেন আনাজি বংশের, আনাজি বংশের আল্লাহ আলম এত শোনা আছে, আর ব্যতিক্রম হতে পারে আর তাতে আপনার লাভ নেই লস নেই, আমারও লাভ নেই লস নেই। সুতরাং মিন হোসনে ইসলামী মারির তার কহমালায় মানুষের ইসলামের সৌন্দর্য হচ্ছে যে আমারও কাজে আসবেন আপনাদের কাজে আমরা সেটা করি থাকবো, আর ভালো মানুষ হই হোক আল্লাহ তাদের দাজার ইসলামের খেদমত দেন। বাস দোয়া করুন। মহিলাদের মসজিদে আসা, মহিলাদের মসজিদে আসা জায়েজ, মহিলাদের মসজিদে আসা জায়েজ, যদি আসতে চায় তাহলে স্বামী বাধা দেবে না, তার মানে বাধা দেওয়ার অধিকার আছে কিন্তু বাধা দিতে নিষেধ করা হয়েছে, এতটুকু আছে। স্বামীর পারমিশন নিয়ে যাবে, বিনা পারমিশন নিয়ে বা স্বামীকে অ্যাভয়েড করে যাবে না, এই জন্য বলছে আল্লাহ তাআলা নাও ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বাদীদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দেবে না। বয়ুত হুন্না খায়রুল্লাহ, তবে তাদের বাড়িগুলি তাদের মসজিদ চাইতে উত্তম, তাদের বাড়িতে নামাজ পড়া মসজিদে নামাজ পড়া চাইতে উত্তম। কিন্তু মসজিদে আসতে পারে, মসজিদে যারা আসতে বাধা দেয় তারা সুন্নতের খেলাফ কাজ করে, সাহাবায়ে কেরামদের আদর্শের খেলাফ কাজ করে, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এরকম বেশ কিছু হাদিস রয়েছে সেগুলির খেলাফ কাজ করে না, বাধা দেওয়ার অধিকার নেই, তাদের স্বাধীনতা আছে। মাঝে মধ্যে আসতে দেবেন, সবসময় তো কাজের আপনার ডিস্টার্ব হচ্ছে, সেজন্য আসতে নিষেধ করতে পারেন, কিন্তু কখনো আপনি যেতে দেবেন না মসজিদে নারীদের গণ ব্যবস্থা রাখবো না, এটা ভুল কথা, এটা সুন্নতের খেলাফ কাজ, যেই যেই সুন্নতটাকে আমাদের সে মেরে দিয়েছে বা পরিত্যাগ করে দিয়েছে। আমি কোন এক মসজিদে টাকা দিতে চেয়েছিলাম, সে মসজিদ হয় নাই, এখন সেটা কি করব, সেই টাকাটা আপনি অন্য সহিহ আকীদা মানহাজের যেখানে দিন ইসলামের খেদমত হবে, তাওহীদ সুন্নাহ মোতাবেক পরিচালিত হবে, সেখানে গিয়ে দিতে পারেন, আপনি যেখানে ভালো মনে করেন, সেটা এখানে হইতে পারে অন্য কোথাও হইতে পারে, যেটা আপনাকে ভালো মনে হয় আপনি দিয়ে দিবেন, যখন নিয়ত করেছেন ভালো কাজ পুরো করে দিবেন। আল্লাহ জানো কি জানো, বেতরের নামাজ শুধু এক রাকাত পড়লে হবে কি? হ্যাঁ হবে। বেতর মানে বেজন, বেতর মানে কি বেজন? নবী সাল্লাল্লাহু আলাইহি বলছে ইন্নাল্লাহ বিতরুন, আল্লাহ বেতর, আল্লাহ তো বেতর, তো আল্লাহ কি তিন দিয়ে শুরু করবে দেখি না খ্রিস্টানদের মতো, ইন্নাল্লাহ সালিসু সালাসান, আল্লাহ এক, আল ইন্নাল্লাহ বিতরুন, আল্লাহ বেজন মানে কয় এক, আল্লাহ বেতর তখন এক, আর আপনার বেতর এক হয় না, আবার এক নামাজ হয় নাকি, এক সেই হুজুর আপনাকে বলবে এক কোন নামাজ হলো নাকি, তো কয় বেতর বলছে তিন দিয়ে শুরু হবে, না না ভুল কথা, একও বেতর, তিনও বেতর, পাঁচও বেতর, সাত নয় এগারো তেরো, নবী সাল্লাম তাহাজ্জুদ অধিকাংশ সময় এগারো পড়েছেন, এগারো বেজর করেছেন, আট পড়ে তিন অথবা দশ পড়ে এক, আর একের হাদিসও আছে স্পষ্ট ভাষায়, তারপরে যদি আপনি অস্বীকার করেন হাদিস অমান্য করলেন আপনি, আওতারাবি ওয়াহিদা খুলে দেখবেন সহি হাদিস সেই বুখারী মুসলিম যে কোনো হাদিসের কিতাব খুলে, আওতারা বে ওয়াহিদা এক রাকাত বেতর পড়লেন, এক রাকাত কি করলেন ওয়াহিদ বলি কি এক, আওতারা বে ওয়াহিদা সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের সালাত হচ্ছে দুই দুই, ফাইদা খাশি আহাদুকুম সুবহা, যখন ভোর হওয়ার আশঙ্কা হবে সাল্লা রাকাতান ওয়াহিদা, এক রাকাত পড়ে না, তাহলে বেতর এক রাকাত আছে, যদি কেউ অস্বীকার করে সে ভুল করবে হাদিসের খেলাফ। শেষ প্রশ্ন, সময় স্বল্পতার জন্য এইটা উত্তর দেওয়া যাবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো যে জামাত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের নামাজ আছে, প্রথম কথা নূরের যদি তৈরি হয় তো আপনার বেশি লাভ আছে, আর মাটি তৈরি হলে আপনার কি লস হয়ে গেল, হ্যাঁ এই নিয়ে কোনো বাড়াবাড়ি, কিন্তু আপনাকে এইটা আকীদার বিষয় ধর্মীয় বিষয় আপনাকে সঠিকটা জানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে আল্লাহ কোরআনে কেন বলছে নবীকে যে কুল হে নবী বলে দাও ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয় আমি তোমাদের মতো মানুষ ভিন্ন কিছু নাই, বাশার মানে মানুষ, আবুল বাশার, বাশারের বাপ কাকে বলা হয়, বাশারের বাপ কে জানেন না, মানব জাতির পিতা আদম আলাইহিস সালাম, আবুল বাশার কুনিয়াত হচ্ছে কার, আদম আলাইহিস সালাম,
তো আদম আলাইহিস সালাম মানুষের পিতা, সমস্ত মানুষের পিতা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলেছেন যে তুমি বলে আমি বাশার ছাড়া আর কিছু না, তার নবী এই আয়াত তারা জানতে পারল নবী কি বাশার, মালাক না, ফেরেশতা না, বাশার। বাশারকে কি দিয়ে সৃষ্টি করেন? এই আয়াতের সাথে আর একটা আয়াত অ্যাড করেন, এই আয়াত একাধিক জায়গায় রয়েছে, তার মধ্যে একটি আয়াত হচ্ছে শেষ আয়াত ওই সুরা কাফের, আর একটি আয়াত সুরা সাদের অ্যাড করেন। সেই সুরা সাদের আয়াত আল্লাহ বলছেন যে ইন্নি খালেকুন বাশারাম মিন তিন, আমি সৃষ্টি করব বাশারকে মিন তিন কাদামাটি দিয়ে। তো বাশার কিসের তৈরি হইলো তাহলে? যোগফল কি যোগ বুঝেন তো, হ্যাঁ যোগ পড়েছেন না, অঙ্ক পড়েছেন তো ম্যাথমেটিক্স। তো আল্লাহ বললেন যে নবী তুমি বাসার ছাড়া কিছু না, মানে তুমি অবশ্যই বাসার, তাই না? আর আরেক আয়াতে বলছেন যে বাসারকে আমি কি দিয়ে সৃষ্টি করেছি? কাদামাটি দিয়ে সৃষ্টি করেছি। তাহলে নবী কিসের তৈরি? কাদামাটি না নূরের? কাদামাটি। যদি কেউ এটা অস্বীকার করে আর বলে নূরের, তাহলে সে কোরআন অস্বীকার করলো কিনা? করলো না, বলতে ভয় লাগছে কেন? কোরআন স্পষ্ট অস্বীকার করলো, দুটো আয়াত অ্যাড করলে যোগফল হয় যে নবী মাটির কাদার তৈরি, আদম কাদার তৈরি, আর আদম থেকেই সিলসিলা চলে আসছে। এই জন্য তার বাপ আবদুল্লাহ তিনিও মানুষ বাসার, আর মা আমেনা তিনিও বাসার, আর বাসার পেট থেকে বাসার পয়দা হয়েছে। কথা বোঝা গেছে? আচ্ছা, এই নূরের আকিদা কেন আসলো মুসলিম সমাজে সুফিদের মধ্যে? এই জন্যই আসলে যে ওরা মনে করছে যদি বাসার বলি মাটির তৈরি বলি তাহলে মানহানি ছোট করে দেওয়া হবে, আর নূর যদি বলি তাহলে কি করা হবে? সম্মান করা হবে, নবীকে আমরা ইজ্জত করি, আর ওয়াহাবিরা ইজ্জত করে না। এখন দেখেন যাদেরকে ওয়াহাবি বলছে তারা ইজ্জত করে না, আপনারা বেইজ্জত করেন, এটা বুঝেন একটু, কেমন করে বুঝবেন? আল্লাহ যখন বাসার তৈরি করলেন মাটি দিয়ে, তারপরে সেজদা করতে বললেন এক দলকে, কারাকে সেজদা করতে বলেছিলেন? মাটিকে সেজদা করতে বলেছিলেন যে নূরকে সেজদা করো, তাই না? বুঝা বুঝা উত্তর দিবেন। একদিকে মাটি আর একখানে নূর, নূর আর মাটি কে সেজদা করেছিল কাকে? নূর সেজদা করেছিল মাটিকে। ফেরেশতা কিসের তৈরি? নূরের তৈরি, এতে কোনো ইখতিলাফ নেই। সমস্ত উম্মত সবাই বলছে যে মালাকা কিসের তৈরি? নূর। তো মালাইকা যখন নূর, নূর আলকে মালাইকা, ওয়াইদ কুলনা লিল মালাইকা ইসজুদু লি আদম, আমি বললাম মালাইকা নূর কে যে সেজদা করো আদম কে, আদম কিসের? মাটি তৈরি। তাহলে মাটিকে সেজদা করলো নূর, তো যাকে সেজদা করলো সে বড়, না যে সেজদা করলো সে বড়? বলেন আপনার উত্তর, যাকে সেজদা করা হইলো সে বড়। তাহলে মাটি বড়, আদম বড়, মানব জাতি বড় নূরের চাইতে। তো আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি অস্বীকার করে তাকে নূর বানিয়ে দেন, ছোট করলেন না বড় করলেন? ছোট করে দিলেন। তাহলে ওয়াহাবিরা মানহানি করে বেয়াদবি গোস্তাখের রসুল না, যারা এর বিপরীত, যারা নূর বলে তারা গোস্তাখের রসুল, তারা গোস্তাখি করে, নাফরমানি করে, তারা মানহানি করে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। দেখেন কোরআনে বা হাদিসের সহি আকীদাতে নবীর মান ইজ্জত আছে। নবী যদি আলেমুল গায়েব বলেন তো তাকে ধোকাবাজ বানিয়ে দেবেন। নবী আলেমুল গায়েব আর 70 জনকে পাঠিয়ে দিলেন খুন হইতে, না? নবী আলেমুল গায়েব আর সাহাবীদেরকে অমুক জায়গায় পাঠান, অমুক জায়গায় পাঠান, আর ক্ষতি হয়ে গেল তা। নবী আলেমুল গায়েব আর যদি হার হারিয়ে হারিয়ে যাচ্ছে, আর তারপরে তিনি বলতে পারেন না, খুঁজতে বলছেন, খুঁজো খুঁজো খুঁজো। গতকালকে ওই বিষয়টি বলছিলাম, এরকম বহু ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হয়েছে। নবী আলেমুল গায়েব আর খবর রাখেন না। আরো মজার কথা, নবী আলেমুল গায়েব আর পারিবারিক তামাশা করছেন যে মুনাফিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সম্পর্কে মিথ্যা অপবাদ দিচ্ছে, আর স্ত্রী সম্পর্কে তিনি সন্দেহান হয়ে যাচ্ছেন। এক মাস পার হয়ে যাচ্ছে আর কত যে কান্নাকাটি করছেন মা আয়েশা, যতক্ষণ কোরআনের আয়াত নাযিল না হচ্ছে ততক্ষণ তিনি বিশ্বাসই করতে পারছেন না সূরা নূরের। আলেমুল গায়েব তো অলরেডি জানেন যে কি ঘটনা ঘটেছে কি ঘটেনি, মুনাফিকরা মিথ্যুক না আমার স্ত্রীর দোষ আছে, জানতেন না? তাহলে আলেমুল গায়েব যদি বলেন নবীকে, জানার পরে এসব ভান করে স্ত্রীকে পেরেশান করছেন, শ্বশুর শাশুড়িকে পেরেশান করছেন, আর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে পেরেশান করছেন, একটা কেউ তামাশা করছেন যেন, আউযুবিল্লাহ, কত বড় বেয়াদবি নবী সাল্লাল্লাহু সাথে, চিন্তা করেছেন আপনি? নবী আলেমুল গায়েব না, এগুলো শিরকি আকিদা, হাজের নাজের না,
যিনি নবী একজন আব্দুল্লাহ ও রাসূল, আল্লাহর বান্দা এবং রাসূল, বান্দা এবং রাসূল। রাসূল কিন্তু আল্লাহর ক্ষমতায় কোনো অধিকার নেই, যে আল্লাহর হকের ক্ষেত্রে আল্লাহর যে ক্ষমতা তাতে তার কোনো অধিকার নেই, আল্লাহর গুণে তার কোনো অধিকার নেই, তিনি গোলাম। এটা দিয়ে তৌহিদ প্রমাণ করা হয়েছে, আর রাসূল দিয়ে তার মর্যাদাকে নির্ধারণ করা হয়েছে যে আমাদের মতো তিনি গোলাম না, আল্লাহ তিনি রাসূল এবং গোলাম, আব্দুহু ওয়া রাসূলুহু। আল্লাহ যা বুঝার তৌফিক দান করেন। শেষখানে ভাই আরবিতে লিখেছেন, আহসানুল্লাহ ইলাইক ফজিলত শেখ, মানিস নসিহাতুকুম লানা হাওলা কাযিয়াত তারবিয়াতুল আবনা ফি বরিতানি, ব্রিটেনে এই যুক্তরাজ্যে আমাদের ছেলে মেয়েদের তরবিয়তের ক্ষেত্রে যে সমস্যা, এই ক্ষেত্রে আপনার কি উপদেশ? একটু আলোচনা প্রয়োজন রয়েছে, আল্লাহ যদি হায়াত রাখেন কালকে রাখে আলোচনা করব। তবে বলবো যে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতু, যথাসাধ্য আল্লাহকে ভয় করুন। বাপ মাকে বলবো যে আপনারা যথাসাধ্য আল্লাহকে ভয় করুন। প্রথম আপনাদেরকে আল্লাহকে ভয় করতে হবে। যদি আপনারা ভালো হন তো ছেলে মেয়ে ভালো হবে। ছেলে মেয়ে কচি কাঁচা ছোট থেকে তো বাপ মাকে দেখে, আপনি তাদের সামনে ছোট থেকে খারাপ ছিলেন, আর হঠাৎ করে যখন ছেলে মেয়েগুলো অ্যাং হয়েছে, 16 বছর 18 বছর হয়েছে, তখন একবার ব্রেক লাগিয়ে ধরে তোদেরকে খারাপ দিতে দেবো না, তাহলে ভালো হবে না। আপনাদের ছোট থেকে ইসলামিক তরবিয়ত করতে হবে। এই জন্য তাদের শরীরের চাহিদা পূরণের চাইতে তাদের রুহের চাহিদা বেশি পূরণ করতে হবে। তাদের শরীরের আপনি আহার দিচ্ছেন, খোরাক দিচ্ছেন, কিন্তু তাদের রুহের বা তাদের কলবের যে আহার রয়েছে, ইমানি তরবিয়ত, 5 ওয়াক্ত সালাতের তরবিয়ত, দিনের জ্ঞান দেওয়া, কোরআন শুধু মুখস্থ করানো নয়, হাফেজ বানের কোরআন মুখস্থর সাথে সাথে কোরআন তাওহীদ সুন্নাহ বোঝানো, এবং আমাদেরকে যেখানেই থাকি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়ান্তুম মুসলিম, মুসলিম হয়ে বেঁচে থাকতে হবে, যেখানেই থাকি পৃথিবীর বাংলাদেশে থাকলেও মুসলিম হয়ে বাঁচতে হবে, আর এখানে ইউরোপে থাকলেও মুসলিম হয়ে বাঁচতে হবে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় জীবনের লক্ষ্য উদ্দেশ্য, তাহলে আমরা সাকসেস হব। আর তারপরে তখন আমাদেরকে দুনিয়া করতে হবে। এটা যখন আপনি বাস্তবায়ন করবেন, আপনার ওয়াইফ করবে, ছেলে মেয়েরা দেখবে ছোট থেকে, তখন ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে তরবিয়ত নেবে। আর ছেলেমেয়েরা দেখবে না শুধু, তার সাথে সাথে আপনাকে হাতে নাতে ধরে ছোট থেকে তরবিয়ত দিতে হবে। আল্লাহ যেন আপনাদেরকে ছেলে মেয়ে তরবিয়তে তৌফিক দান করেন। আর যদি কোনো ভাই দেখেন যে আমি পারছি না, তাহলে আপনি সে নিরাপদ স্থানে চলে যাবেন। এটা শেষ সমাধান হচ্ছে যে আপনি যদি দেখেন যে খুব ঝুঁকিপূর্ণ, আমি ছেলে মেয়েকে মোটেই কন্ট্রোল করতে পারছি না, তাহলে আপনার জন্য এমন জায়গায় থাকা জায়েজই নয়। আপনি নিরাপদ স্থানে হিজরত করবেন, হিজরতের রাস্তা খোলা আছে। হিজরত মানে শুধু মক্কা মদিনার হিজরত তো নয়, হিজরত এখান থেকে আপনি হিজরত করে যেমন এসেছেন, এখানে রুজির তাগিদে এসেছেন, দিনের তাগিদে এখানে আসেননি, এখান থেকে আপনি দিনের তাগিদে বাংলাদেশ হিজরত করবেন, কোনো অসুবিধা নেই, প্রয়োজন নেই। আল্লাহ অন্য কোনো জমিনে যদি দিন পালন করে এর বেশি সুবিধাজনক হয় সেখানে করবেন। আল্লাহ যেন ওইরকম ভালো ব্যবস্থা আমাদের করে দেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, ছেলে মেয়েদের তরবিয়ত তরবিয়ত তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ খাইর। মৌখিক প্রশ্ন নাই, আগামীকাল অনেক বেশি হয়ে গেছে, কারণ এশা সালাত পড়তে হবে। আগামীকালকে থাকবেন না আপনি? উত্তর দেবেন স্যার, ঠিক আছে, সকলের উত্তর দেবেন স্যার। জাযাকুমুল্লাহ খাইর। 10:10 হয়ে গেছে, কারণ অনেক বেশি হয়ে গেছে, আর বিরক্ত করতে চাই না। মজলিসের কাফফারা দোয়া পড়ুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম। নামাজ শেষে খাবারের ব্যবস্থা করা হয়েছে আপনার সবাইকে।